जुगावे छोईतरे कल कलेश सब नाशो सुख पावे सब दुख हरे ऐसा नाम अपार कोई भेद न जाने जो जाने सो पार अगुरे न जग में जन्मय राधा स्वामी लाय करो जन्म सुफल कर ले यही नाम निज नाम है मन अपने कर ले अचक स्वामी अद्भुत राधा निरख निहार और न कोई लख सके सोभाग गुप्त रूप चाह धारिया राधा स्वामी राम बिना मेहर नहीं पावे जोहा कोई विषम गौरु बंद गिरत स्वामी आगे जिन पर नामो जिय को जागे पादम पाद करु पर नाम सदगुरु पदमो धाम सब नाम आदि अनादि जुगति अनाम संत स्वरूप छोड़ो निज नाम आए भाव जन लगाए अच्छे जीवन लिया चढ़ाए शब्द तिराया सुरत बनाए परम परम से लिया बचाए कोटि कोटि कर वंदना अरब परम नंदो राधा स्वामी चतुरे आगे अलग पुरुष दरबार देखा जाए सुरत से सारा समानी जिन पर नाम जागे बार बार करु जोर पार सविनय करु पार साधु संग मोहि देवन धर्म गुरु दाना कृपा सिंधु समरथ पुरुषा राधा स्वामी परम पितो है तुम सदाया दार बार बार बन जाओ तन वन वार चरण पार नाम कले नहीं पाओ निहर करे जस कृपा करो नंद नंद गुरुदेव दया सिंधु पुर नकले नित करो तुम सेवा अचल भक्ति महि देव प्रभु हे नवाधीरा नाथ हाथ हाथ द्वार करो अब राखो नित साथ दीन दयाल कृपा निधि लाभ क्रोध मद लोभ सब विधि अवगुण हार में प्रभु राखो मेरी नाथ तुम द्वारे अब नहीं पराम राधा स्वामी गुरु समरथ तुम बिन वाग न बिसरा अब करो दया परत बिसो तुम द्वारे अति विलाप करे हरा करो मेरे सहाया देव देव विनाद उप सुख कुछ व्यापे नहीं छूटे समुद्र पार दया करो मेरे सहाया देव देव विराज दुख सुख कुछ लैपी नहीं चुने समुद्र पार और बार कर जोर पार सब नहीं करो पार आज सबको मही देव हर गुरु दान साधु सबको मही देव हर पिता दाता गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरुदेव परम
Hari Gol, Hari Gol, Hari Gol.
Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Hari Nam Man Mukundo, Jigar Mukhar Nam Man. अधर्म कुकर्म छाड़ रे हरि नाम करम जय के राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद वाहन हरि छाड़ रे भवेर आशा अज मन में करो रे निशा Radha Bol, Radha Bol, Radha Bol, Radha Bol. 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 Radhe Govinda namne vasne loye Govinda. Nayan nire sada bhasure Radhe Govinda. Jai Radhe Radhe. Krishna Krishna Govinda Govinda Bal Hare Radhe Govinda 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 Bole Sada Rakhole Radhe Govinda Jai Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Madhave Jai Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Madhave
আজ পরম প্রিয়ময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে কেন্দ্র করে সৎসঙ্গের আয়োজন করা হয়েছে, এবং আমরা যে সৎসঙ্গে উপনীত হয়েছি প্রত্যেকেই তা পরম পূজ্যপাদ বাবা দাদার শুভ জন্মদিবস গতকাল গেছে। সেই জন্মদিবসেতে তার শ্রীচরণে শ্রদ্ধার্ঘ নিবেদন করার জন্যই এবং তার সুস্থ দীর্ঘ জীবন প্রার্থনায়, তৎস আচার্যদের পরম পূজ্যপাদ শ্রী দাদারও সুস্থ দীর্ঘায়ু জীবনের প্রার্থনায় এবং বিশ্ববাসীর মঙ্গল প্রার্থনায় আমরা কিছুক্ষণ নাম জপের মধ্য দিয়ে প্রার্থনা জানাবো। নামের সময় হলো।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৃহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ পাঠ করবেন সহব্রত ঋত্বিক গৌর গোপাল ভট্টাচার্য সৎসঙ্গ বিহার নবদ্বীপ থেকে, তাকে অনুরোধ করছি সত্যানুসরণ পাঠ করার জন্য। জয় গুরু, শোনা যাচ্ছে? জয় গুরু। হ্যাঁ, শোনা যাচ্ছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সিংহস্থ লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ। অন্ধ হওয়া দুর্ভাগ্য বটে, কিন্তু যষ্টিচ্যুত হওয়া আরো দুর্ভাগ্য, কারণ যষ্টি অনেকটা চক্ষুর কাজ করে। স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। যে ছাত্র বা শিষ্য প্রাণপণে গুরুর প্রাণপণে আনন্দের সহিত গুরুর আদেশ পালন করেছে, সে কখনোই বিফল হয়নি। শিষ্যের কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা, গুরুকে লক্ষ্য করে চলা। যখনই দেখবে গুরুর আদেশ শিষ্যের আনন্দ মুখে আনন্দ হয়ে যে মুখে উৎফুল্ল হয়ে উঠছে, তখনই বুঝবে সে তার হৃদয়ে শক্তি এসেছে। জয় গুরু। জয় গুরু। পরবর্তীতে স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থ থেকে বাণী পাঠ করার জন্য মহেন্দ্র চন্দ্র বর্মন তাকে ডেকে নিচ্ছি কুচবিহার থেকে। জয় গুরু। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থ থেকে বাণী পাঠ। তোমার রন্ধনশালা, পাক প্রণালী, তৎপ্রসাধন ও পরিবেশনকে বিশেষ সমীক্ষা নিয়ে সদাচার সুষ্ঠু রাখতে এতটুকু কসুর করো না। আবার ভোজন গৃহ যেন তেমনতরই সুষ্ঠু সদাচার সমন্বিত ও তৃপ্তি উদ্দীপী হয়ে থাকে। শয়নগৃহ ও সজ্জা সরঞ্জাম সবসময়ই তেমনতর পরিশ্রুত হয়ে থাকে যেন, যার ফলে তোমার ও তোমার পরিবারের সকলের অন্তঃকরণ পুততৃপ্তি সম্ভার নিয়ে বিনয়িত হয়। কোনো প্রকার সংক্রামতা এর ভিতর দিয়ে পথ খুঁজে পায় না। তাছাড়া চাল চলন, আচরণ, বাক্য ব্যবহারগুলোও যেন সহৃদয়ী সদাচার মণ্ডিত হয়ে চলে যেখানেই থাকো না কেন। প্রত্যেকের ব্যবহার্য যা কিছু বিশেষভাবে পরিশ্রুত হয়ে তাতে সীমাবদ্ধ থাকা ভালো, কারণ ওর ফলে একের ভিতরের সংক্রামতা অপরের বিস্তার লাভ করতে কমই পারবে। এই জাতীয় শিক্ষায় অভ্যস্ত হয়ে চলা পরিবারের প্রত্যেকের পক্ষে অত্যন্ত সমীচীন, যার অবদানই হচ্ছে জীবনীয় সুস্থি ও আত্মপ্রসাদ। ধর্মের মৌলিক ধৃতি হচ্ছে ওই সদাচার। বাণী সংখ্যা 79। জয় গুরু। সাতশতী গ্রন্থ থেকে বাণী পাঠ করার জন্য অরবিন্দ হাওড়াদার তাকে ডেকে নিচ্ছি নবদ্বীপ থেকে। জয় গুরু। জয় গুরু। পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর চন্দ্রের সাতশতী গ্রন্থের 19 অধ্যায় থেকে বাণী পাঠ করছি। অনুরাগী একমাত্র দীপন রজ্জু, যা ধরে মানুষ উন্নতও হতে পারে, অবনতও হতে পারে। সংশ্লিষ্ট অনুরাগ মানুষকে উন্নতই করে তোলে, আর অবনতে আসক্তি জাহার নামে নিয়ে যায়। শ্রেষ্ঠ সংবর্ধন অনুরাগী হও, প্রতিটি কাজে তা প্রদীপ্ত হয়ে উঠুক, সংবর্ধিত হবে কৃতিত্বে। বাণী সংখ্যা 463। জয় গুরু। জয় গুরু। নারী নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ করবেন মিতা বিশ্বাস মা নবদ্বীপ থেকে। জয় গুরু। জয় গুরু। পরম দয়াল, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নারী নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ। বন্ধা ভোগে তোমার সাজসজ্জা, সুখ ইত্যাদি যদি
তাহারও তৃপ্তি তুষ্টি হইতে উদ্ভব না হইল, আর তাহা অন্যান্য সকলকে যদি তৃপ্ত পুষ্ট বা সুখী করিয়া না তুলিল, লক্ষ্য ভোগ তোমাকে ভোগ সুখে সুখী করিতে পারিবে না, ইহা ঠিক জানিও। এমনতর বন্ধা ভোগ তোমাকে আরো ঈর্ষা আক্রোশ ও অতৃপ্তি ও দুঃখের দেশে লইয়া যাইবে। জয় গুরু। জয় গুরু। আমরা তখন বাণীপাঠের মধ্য দিয়ে প্রথম পর্যায়ে পার হলাম। এখন আমরা সঙ্গীতে চলে যাব, কারণ হচ্ছে যে বাণীর ডিসকাশন আজকে হওয়ার কথা নয়। প্রথমে দিকে সঙ্গীত পরিবেশন করার জন্য আমি জ্যোৎস্না মন্ডল মাকে আমি ডেকে নিচ্ছি। জ্যোৎস্না মন্ডল মা, কথা বল। জয় গুরু, শোনা যাচ্ছে? হ্যাঁ, শুরু করো। সবাইকে আমার আনন্দিত জয় গুরু জানিয়ে আমি শিশি দাদারু চিত্রে একটি গান গাইবার চেষ্টা করছি। Oh, no.
বাঁকুড়ার থেকে সুদীপা মান্না। হ্যাঁ জয় গুরু, শুনে যাচ্ছে আমার কথা? জয় গুরু, শোনা যাচ্ছে? রচনা আচার্যদেব শ্রী শ্রী দাদা এবং সুর পূজ্যপাদ বাবাই দাদা। আমার গানের সুরে চেতনার সারা আবার সবুজ করে সংসার সাহারা। আমার গানের সুরে চেতনার সারা আবার সবুজ করে সংসার সাহারা। বিশ্বপিতার পায়ে অর্ঘ হয়ে ভেঙে দেখ রোগ শোক মরণীর কারা। আমার গানের সুরে চেতনার সারা আবার সবুজ করে সংসার সাহারা। আদেশ নির্দেশ মেনে চলার আবেগ সবারে করুক দান প্রাণে গতিবেগ। ভক্তি স্তুতি এনে দিক যারা দিশাহারা। সবার মুক্তির পথ ধন্য হোক তারা। আমার গানের সুরে চেতনার সারা আবার সবুজ করে সংসার সাহারা। মহামিলনের মাঝে সকলের
এর সাথে যুক্ত হো প্রিয়তম প্রতিষ্ঠার ব্রতে মহামিলনের মাঝে সকলের সাথে যুক্ত হো প্রিয়তম প্রতিষ্ঠার ব্রতে বিশ্ব আলোকিত করে সর্বভয় হারা বিশ্ব আলোকিত করে সর্বভয় হারা পরম মুক্তির পথে যাক ছুটে তারা আমার গানের সুরে চেতনা সারা আবার সবুজ করে সংসার সাহারা আমার গানের সুরে চেতনা সারা আবার সবুজ করে সংসার সাহারা জয় গুরু জয় গুরু। আমরা শুনলাম সুদীপার কাছ থেকে একটি ভাবমুখ সঙ্গীত, পরমপিতার আতুচরণে তার এবং তার পরিবার পরিজন প্রত্যেকেরই সুস্থ দীর্ঘায়ু এবং মঙ্গলময় জীবনের প্রার্থনা জানায়। এখন পরবর্তী সঙ্গীত পরিবেশন করার জন্য শুভ ভর ভাইকে আমি অনুরোধ করছি। শুভ বর, শুভজিৎ বর, আপনি যুক্ত হতে পারেননি। আমি অখিল রায়দাকে অনুরোধ করছি মাল মেটালির থেকে কীর্তন পরিবেশন করার জন্য। শুভজিৎ বর ভাই তুমি যদি থেকে থাকো, যুক্ত হয়েছে, এক মিনিট অখিল দা, ওই শুভজিৎ ভাই যুক্ত হয়েছে, ও করে নিক। আচ্ছা, শুভজিৎ বর ভাই সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি। শুভজিৎ বর, শুভদেব, হ্যাঁ বললাম যে আমি ময়নাগুড়িতে প্রার্থনা 5:30 প্রার্থনা করে আসি। হ্যাঁ আচ্ছা করে আসুন। জয় গুরু, জয় গুরু। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায়ো না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায়ো না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায়ো না। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষায় আমার জাগায়ো। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায়ো না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায়ো না। যে জাত না পেলে তোমারে লোভিব, সে জাত না মোর হরিও না। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষায় আমার জাগায়ো না। যে নেশা আমায়
তোমা ছাড়া করে সে নিশায় আমার জাগায়ও না। যে সুখ লোভিলে তোমারে ভুলিব, যে সুখ লোভিলে তোমারে ভুলিব, সে সুখ সাগরে বাসায়ও না। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষায় আমার জাগায়ও না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথায় আমায় শুনায়ও না। প্রভু যে কথার মাঝে তব কথা নাই, সে কথায় আমায় শুনায়ও না। দয়াল যে আঁখি ঝরিলে তোমারে লোভিব, সে আঁখির ধারা মুছায়ও না। যে আঁখি ঝরিলে তোমারে লোভিব, সে আঁখির ধারা মুছায়ও না। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষা আমার জাগায়ও না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায়ও না। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষায় আমার জাগায়ও না। সে তৃষায় আমার জাগায়ও না প্রভু, সে তৃষা আমার জাগায়ও না। জয় গুরু সবাইকে। জয় গুরু। খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলো আমাদের শুভজিৎ বর ভাই, অসংখ্য ধন্যবাদ। সে এই আজকে আমাদের এখানে প্রথম সঙ্গীত পরিবেশন করলো। পরমপিতার আতুল চরণে তার এবং তার পরিবার পরিজন প্রত্যেকেরই সুস্থ দীর্ঘায়ু মঙ্গলময় জীবনের প্রার্থনা জানাই। পরবর্তীতে যেন সে আরো এখানে সঙ্গীত পরিবেশন করতে পারে এই তার কাছে অনুরোধ রইল। ভালো থেকো ভাই। এখন আমরা দেরি করবো না, আমরা এখন ইষ্ট প্রসঙ্গ দিয়ে যাবো। সত্যি পবিত্রদা আমাদের সাথে উনি যুক্ত হয়েছেন, আমি তাকে অনুরোধ করছি ইষ্ট প্রসঙ্গ শুরু করার জন্য। সৎসঙ্গ দেবঘর থেকে আমাদের সদ্য পবিত্র দাসদা, জয় গুরু। হ্যাঁ পরিষ্কার। নবদ্বীপ সৎসঙ্গ বিহারের উদ্যোগে প্রভাতী সৎসঙ্গে আজ উপস্থিত সকল পাঞ্জাধারী কর্মীগণ, শ্রদ্ধ দাদা এবং মায়েরা, সবাইকে আমি আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানাচ্ছি। আর তখন আমরা খুব সুন্দর সুন্দর কিছু সঙ্গীত শুনলাম। আজ আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে। আমি শুরু করার আগে একটি কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে যে বক্তা বললে আপনারা যা বুঝেন, আমি কিন্তু সেরকম কোনো বক্তা নই। বক্তারা ঠাকুরের কথা অনেক সুন্দর করে গুছিয়ে পরিবেশন করতে সক্ষম, আমার সেই জ্ঞান বুদ্ধি সাধনা কোনোটাই নেই। তবু যেহেতু আমাকে বলা হয়েছে, আমি আমার মতন করে
যেটুকু পারি বলার চেষ্টা করব। আমরা সবাই জানি যে গতকাল পরম পূজ্যপাদ শ্রী বাবাইদার 54তম জন্মদিন অনুষ্ঠিত হয়ে গেছে। তো আজ আমার যা আলোচনা বা যা বক্তব্য আমি রাখব বেশিরভাগটাই সেই বাবাইদাকে উদ্দেশ্য করেই বলবো। আমাদের সৌভাগ্য যে আমরা জীবনে ঠাকুরকে পেয়েছি, কিভাবে চলতে হবে, কি করণীয় সবটাই ঠাকুর বলে গেছে। ঠাকুর যাওয়ার পূর্বে মানে সশরীরে কতদিন ছিলেন, যখন শরীর ত্যাগ করেন তার আগে তিনি বললেন, আমার অবর্তমানে তোরা বড় খোকাকে মাথায় নিয়ে চলবি, অর্থাৎ শ্রী বরদাকে মাথায় নিয়ে চলতে বললেন। শ্রী বরদাকেও আমরা দেখলাম একটা বয়সের পর তার কাছে যারাই আসতেন তিনি সবাইকেই পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী দাদার কাছে পাঠাতেন। দাদাকেও দেখলাম ঠিক একটা বয়সের পর তার কাছে যারাই আসতেন আবেদন নিবেদন নানান সমস্যা নিয়ে তিনি কিন্তু সবাইকেই বাবাইদের কাছে পাঠাতেন। আমি এই জন্য বললাম আমাদের সৌভাগ্য ঠাকুর এমন একটা ব্যবস্থা রেখে গেছেন এবার যাতে আমরা কেউ পথ না হারিয়ে ফেলি। ঠাকুরের আগেও বহু মহাপুরুষ এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু তারা চলে যাওয়ার পর সেই পরম্পরা না থাকায় অনেক সময় দেখা যায় যে আমরা নিজেদের মতন করে সেইগুলোকে মানে তার কথাগুলোকে নিজেদের মতন করে সাজিয়ে নিয়েছি। আর সৎসঙ্গ জগতেও যদি দেখি, আজ যদি আচার্যদেব না থাকতেন, আজ ঠাকুর যদি এই ব্যবস্থা রেখে না যেতেন, তাহলে দেখা যেত যে হয়তো আমাদের মধ্যেও সেরকমই হতো, ঠাকুরের বিষয়গুলো আমরা আমাদের মতন করে করে নিতাম যার যার সুবিধা অনুযায়ী। তো এটা আমাদের পরম সৌভাগ্য যে তিনি রেখে গেছেন যে যিনি আমাদেরকে সেই গাইডেন্স বা সেই গাইড করবেন। যাই হোক, তো এই সৎসঙ্গ জগৎ একটা বিশাল পরিবার, এই বিশাল পরিবারে বিভিন্ন ভাষাভাষীর বিভিন্ন রকমের বিভিন্ন বৈশিষ্ট্যের সবাই কিন্তু জড়িয়ে আছে। এই যে এত ধরনের লোক আছে, তো এই বিশাল পরিবারে কি করে সবাইকে নিয়ে ঠাকুরের পথে এগিয়ে যাওয়া যায়, সেই এগিয়ে যাওয়ার যে কায়দা সেই বিষয় নিয়েই আমি এই যে বাবাইদার কথা বললাম যিনি আজ সৎসঙ্গ জগৎ গাইড করছেন, তো সেই বাবাইদার সেরকম কিছু ঘটনা বলবো, বলার চেষ্টা করব। হয়তো সেই ঘটনাগুলোর থেকে যারা আজ এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত আছেন হয়তো তাদের কাজে আসতে পারে, কারণ যে কয়টা ঘটনাই বলবো সবটাই আমার দৃষ্টিকোণ অনুযায়ী আমার বিশ্লেষণ, হয়তো সেই বিশ্লেষণ ভুলও হতে পারে, যদি ভুল হয় সেগুলোকে আপনার নিজ গুণে ক্ষমা করবেন, বাদ দেবেন। এই আমি বললাম এই সৎসঙ্গ জগৎ হচ্ছে একটা বিশাল পরিবার, সবাইকে নিয়ে চলার ব্যাপার। ঠাকুর বারবার একটা কথা বলতেন সবাইকে নিয়ে চলার। আমরা একটা ঘটনা জানি, দেওঘর মানিকপুরে যেখানে ঠাকুরের যুগল মন্দির আছে সেই মন্দির হওয়ার পূর্বে ঠাকুর মাঝে মাঝে সেখানে গিয়ে বসতেন। পাশ দিয়ে একটি ট্রেন লাইন যায়, সেই ট্রেন লাইনে একটি ট্রেন যেত মোকামা প্যাসেঞ্জার, ঠাকুরের সেই ট্রেনটা খুব পছন্দ হতো। পছন্দ হওয়ার কারণ ছিল সেই ট্রেনের যে বৈশিষ্ট্য, কি বৈশিষ্ট্য, যে সে প্যাসেঞ্জার ট্রেন সে প্রত্যেকটা স্টেশনে দাঁড়ায় এবং প্রত্যেকে তুলে নিয়ে যায়। এই যে প্রত্যেকটা স্টেশনে দাঁড়িয়ে প্রত্যেককে তুলে নিয়ে যায়, কাউকে বাদ দেয় না, ঠাকুরের এই জিনিসটা খুব পছন্দ হতো। এই বললাম যে কাউকে বাদ দেওয়া না, সবাইকে এনে চলার ব্যাপার। তো এই বাবাইদার ঘটনা দিয়ে আমি শুরু করব যে মানুষের সাথে কি ধরনের আচরণ আমাদের করা উচিত, কিভাবে তাদেরকে নিয়ে আমরা ঠাকুরের পথে এগিয়ে যাব। প্রথম যে ঘটনাটি আমার মনে ধরেছে যেটা আমি বলছি সেটা হচ্ছে ভাদ্র পরিক্রমা যখন প্রথম শুরু হয় সেই প্রাক মুহূর্তে আমাদের আশ্রমে একটি কর্মী বৈঠক হয়, বাবাইদার উপস্থিত সব কর্মীদেরকে নিয়ে একটা বৈঠক হয় যে 30 দিন সৎসঙ্গ হবে, কোথায় কবে হবে সেই নিয়ে একটা মিটিং। তো মিটিংয়ে দেখলাম আমাদের প্রবীণ কর্মী ছিলেন অজিত গাঙ্গুলিদা, তিনি এখন নেই, গত হয়েছেন। হঠাৎ বাবাইদা অজিত গাঙ্গুলিদাকে জিজ্ঞাসা করছেন
যে অমুক তারিখে আপনাদের পাড়ায় যদি সৎসঙ্গ রাখা যায় তাহলে কেমন হয়। অজিতদা তখন বললেন, আগে আপনি যে তারিখ বলবেন সেই তারিখেই হবে। বাবাদা বললেন, না, যেহেতু সৎসঙ্গটা আপনারা অর্গানাইজ করবেন তাহলে কোন তারিখে করলে সুবিধা হয় সেটা আপনাদেরকেই বলতে হবে। যাই হোক, মিটিং টিটিং সব শেষ হয়ে গেল, 30 দিন কোথায় সৎসঙ্গ হবে সব কমপ্লিট, আমরা যে যার ঘরে ফিরে আসলাম। আমি পরে ভাবলাম যে এত মিটিংয়ের তো প্রয়োজন কী ছিল, আজ এই 30 দিন কোথায় কোথায় সৎসঙ্গ হবে আশ্রমের বাবাইদা যদি একটা লিস্ট করে দিতেন আর সেই লিস্টটা যদি সেখানে পাঠ করা হতো যে কোন কোন তারিখে কোথায় সৎসঙ্গ হবে, আমার তো মনে হয় কেউ কোনো আপত্তি করতো, সবাই বাবাইদার কথা এক বাক্যে মেনে নিত। কিন্তু বাবাইদাকে কি দেখলাম, যে তিনি তার নিজের মতামতকে কখনো কারোর উপর চাপিয়ে দেন না, তিনি প্রত্যেকের মতামত শুনেন এবং প্রত্যেকের মতামত শুনে তারপর তিনি একটা সিদ্ধান্তে পৌঁছান। অদ্ভুত জিনিস আছে, যদি কোনো বাচ্চা ছেলেও এসে বাবাইদাকে যদি কোনো বিষয়ে পরামর্শ দেয় তিনি খুব ধৈর্য সহকারে তার কথাগুলো শুনেন, শোনার পর যদি গ্রহণ করার মতন হয় তাহলে সেটা তিনি গ্রহণ করেন, আর যদি মনে হয় না সেটা শুনলে বা গ্রহণ করলে অসুবিধা হতে পারে তাহলে সেই বাচ্চাটিকে তিনি বুঝিয়ে বলেন যে ভাই তুমি যা বলছো এটা করতে গেলে এই এই অসুবিধা হতে পারে, তাকে বুঝিয়ে দেন। এটা কিন্তু একটা পরম শিক্ষণীয় জিনিস। কেন বললাম যে অনেক জায়গায় দেখেছি যে হয়তো মন্দিরের দায়িত্বে যারা আছেন বা বিভিন্ন কাজের দায়িত্বে যারা থাকেন অনেক সময় দেখা যায় এরকম দাঁড়ায় যে আমি যা বলছি সবাইকে তাই শুনতে হবে, আমি কারো কথা শুনবো না, আমার কথা সবাইকে শুনতে হবে। বাবাদের এই আচরণে কি দেখলাম যে না, আমার কথা সবাইকে শুনতে হবে এই ভাব নিয়ে তিনি কখনোই চলেন। তো এটা একটা কিন্তু শিক্ষা আমাদের কাছে যে কিভাবে সবাইকে নিয়ে চলতে হবে। ঠিক সেরকম আরেকটি ঘটনা, দোল উৎসব, তিনি গেস্ট হাউসে যেখানে বসেন অজস্র হাজার হাজার লোক দাদা মায়েরা, তো বাবাদার পায়ে আবির দিয়ে প্রণাম করছে সবাই। দাদারা যখন বাবাদার পায়ে আবির দিয়ে প্রণাম করছে পাশে একটা ট্রেনের মধ্যে আবির রাখা থাকে, সেখান থেকে তিনি আবির নিয়ে প্রত্যেকের কপালে মাখিয়ে দিচ্ছে। ঠিক সেরকমই একটি মেয়ে, 15-16 বছর মেয়ে, সে বাবাদার পায়ে আবির দিয়ে প্রণাম করে সেও আশা করছে যে তার কপালেও আবির লাগিয়ে দেবেন। বাবাইদা তার কপালে আবির লাগালেন না, সে প্রার্থনা করলো যে আগে আমার কপালে লাগিয়ে দি, বাবাইদা লাগালেন। যে সেই মেয়েটি হয়তো ওই সময় মন খারাপ হলো, সে প্রণাম করে চলে গেল। আমি পরে জিজ্ঞাসা করলাম বাবাইদা যে আগে আপনি তো বাচ্চা ছেলে, যুবক ছেলে, বৃদ্ধ, মানে যত রকম পুরুষ মানুষ সবাই যখন আপনাকে পায়ে আবির দিয়ে প্রণাম করলো আপনার পাশের ট্রেন থেকে আবির নিয়ে প্রত্যেকের কিন্তু কপালে গালে মুখে কিন্তু মেখে দিলেন, কিন্তু মেয়েটি যখন প্রণাম করে সে আশা করেছিল আপনি কিন্তু তার কপালে বা গালে কখন আবির লাগালেন না। তখন বাবাইদা বললেন যে আমি লাগাতেই পারি, আমি লাগালে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি লাগালাম না কেন, আজকে আমি যদি লাগাই কালকে দেখবি আমার দেখা দেখি সবাই শুরু করে দেবে। কি বললেন, আজকে আমি যদি লাগাই দেবি কালকে আমার দেখা দেখি সবাই শুরু করে দেবে। কারণ এই যে বাবাইদা বুঝাতে চাইলেন যে তার নিজের উপর সেই আত্মনিয়ন্ত্রণটা আছে, সকলের মধ্যে সেই আত্মনিয়ন্ত্রণ নাও থাকতে পারে, তখন দেখা যাবে যে এই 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 প্র্যাকটিস অনেক সময় বিপদ ডেকে নিয়ে আসতে পারে মানুষের জীবনে, কারণ কে কোন ভাব নিয়ে কি করছে সেটা তো বোঝা মুশকিল। তাই অতটা ভবিষ্যতের কথা তিনি ভেবেই, অতটা দূরদৃষ্টি সম্পন্ন তিনি, যার জন্য তিনি কিন্তু সেই মেয়েটির গালে কিন্তু বা কপালে কিন্তু আবির মাখালেন না। এই হচ্ছেন বাবাইদা। ঠিক সেরকমই একটি ঘটনা, বাবাইদার সাথে আসামে গেছি একটি মন্দিরে রাত্রিবাস, তো সেখানে বাবাইদা আমাকে বলেন যে একটি মা রান্নাঘরে বাবাইদার জন্য রান্না করছে, আমাকে বলেন রান্নাঘরে ঢুকবি না, ওর যা ভালো লাগে রান্না কর, খালি খাওয়ার সময় থাকবি। তো রাতে যখন খাওয়ার সময় হলো সেই মা রুটি তরকারি যা বানিয়েছেন নিয়ে আসলেন বাবাইদার জন্য, পাশেই দাঁড়িয়ে আছি, তিনি বাবাইদাকে খেতে দিলেন, যেটুকু বাবাইদা নিলেন খাওয়ার জন্য সম্পূর্ণ খুব পরিষ্কার করে কিন্তু তিনি খেলেন, একদম পরিষ্কার করে। যাই হোক, খাওয়া হয়ে যাওয়ার পর তিনি আমাকে বলেন যা তোর খেয়ে নে। তা আমাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল সবাই, কিন্তু আমি দেখলাম যে বাবাইদার জন্য ভোগ করে যা রান্না হয়েছে পরিমাণটা অনেক বেশি ছিল, তা আমি আর আমাদের যেখানে ব্যবস্থা ছিল সেখানে না গিয়ে ওই মাকে বললাম যে ওখান থেকে আমাকে দিন। বাবাইদাকে যেখান বাবাইদার খাওয়ার যা বেঁচে ছিল সেখান থেকে আমাকে দুইটা রুটি আর ডাল তরকারি সবজি যা তিনি বানিয়েছিলেন আমাকে দিলেন। আমি খাওয়ারটা মুখে দিতেই আমি বুঝতে পারছি না যে গিলব না ফেলব, কারণ
প্রত্যেকটা তরকারিতে আমি দেখলাম যে নুনের পরিমাণটা অনেক বেশি, যেটা আমার পক্ষে খাওয়া সম্ভব না। আমি সেই মাটিকে বুঝতে না দিয়ে আমি আড়ালে গিয়ে সেই খাওয়াটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আবার আমাদের সবার জন্য যেখানে আনন্দবাজার প্রসাদের ব্যবস্থা ছিল সেখানে গিয়ে আমি প্রসাদ গ্রহণ করি। তা আমি খুব অবাক হলাম যে আমি যা নুন খাই সচরাচর, আমার থেকেও অনেক কম নুন কিন্তু বাবাই রাখান। অবশ্য বাবাই দেখে দেখলাম তিনি কিন্তু একদম পরিষ্কার করে সম্পূর্ণটা খেয়ে নিল। পরের দিন যখন সেখান থেকে বেরিয়ে গেলাম, গাড়িতে যেতে যেতে হঠাৎ বাবাই থেকে জিজ্ঞাসা করলাম যে আগে একটু কথা হবে, কি বলে, কালকে যে খাওয়াটা আপনি খেলেন সেই খাওয়ারই কিন্তু মা আমাকে দিলেন, আমি তো আগে খেতেই পারলাম না, কারণ নুনের পরিমাণটা এত বেশি যে আমার পক্ষে খাওয়া সম্ভব হলো না, আর আপনি তো আমার থেকেও কম নুন খান। অবশ্য আপনি দেখলাম হাসি মুখে একদম থালা পরিষ্কার করে খেয়ে নিলেন, আমি ঠিক বুঝলাম না। বাবাজা তখন হেসে বলে, শোন, খাওয়াটা বড় বিষয় না, ওই যে মা অতটা আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে ভালোবাসা দিয়ে আমার জন্য খাওয়াটা তৈরি করেছে, আজকে যদি নুন বেশি বলে আমি না খেতাম ফেলে দিতাম, তাহলে কি হতো, ওই মায়ের মনটা কতটা, মায়ের মনে কতটা কষ্ট তো ভাব, আমি যদি না খেতাম তাহলে মাটা কতটা কষ্ট পেত ভাব। তখন বাবা হচ্ছে খাওয়াটা বিষয় না, যাতে ওই মা মনে কষ্ট না পায় তাই আমি হাসি মুখেই খেয়ে নিলাম। তাহলে ভাবুন যে একটা মানুষ যাতে মনে কষ্ট না পায় তার জন্য তিনি কিন্তু হাসি মুখে খেয়ে নিলেন, হয়তো ওই খাওয়াটাই যদি আজকে তার বাড়িতে দেওয়া হতো তিনি কিন্তু খেতেন। যে প্রত্যেকটা মানুষের মন নিয়ে তিনি চিন্তা করেন, ভাবেন, ঠিক সেরকমই আরেকটি ঘটনা যা দেওঘর এসছেন দেখবেন, মেন গেটে ঢোকার সাথে সাথে ডান দিকে পাবলিশিং হাউস যেখানে ঠাকুরের বইপত্র বিক্রি হয়, সেখানে যে অফিস ঘরটা সেখানে গৌরাঙ্গ পালদা বলে একজন প্রবীণ কর্মী ছিলেন, তিনি এখন নেই। তো বাবাজা মাঝে মাঝেই গিয়ে সেখানে গৌরাঙ্গ পালদার সাথে গল্প করত। তো গৌরাঙ্গ পালদা যেখানে বসা চেয়ার, তার সম্মুখে একটি আলমারি ছিল, আলমারিটা কাঁচের আলমারি, ভিতরে ঠাকুরের বই থাকে। তো আর ঠিক তার অপোজিটে একটি বেঞ্চ, আর ডান দিকে একটা চেয়ারে বাবাজা বসতেন, অর্থাৎ বাবাজা যেখানে বসতেন বাবাজার বাঁদিকে হচ্ছেন গৌরাঙ্গ পালদা, আর বাবাজার ডান দিকে ওই ব্রেঞ্চটাতে একজন প্রবীণ ব্যক্তি কর্মী তিনি বসতেন আসেন। তো গল্প গুজব হতো, হঠাৎ বাবাজা দেখছেন যে ঠিক ওই ব্রেঞ্চে যিনি বসে আছেন, অর্থাৎ গৌরাঙ্গ পালদার অপোজিটে যিনি বসে আছেন, সামনে যেহেতু ওই কাঁচের আলমারি ভিতরে ঠাকুরের বইপত্র আছে, অর্থাৎ তিনি ব্রেঞ্চে বসে পাটা লম্বা করে রাখছেন, লম্বা করে এমন করে যে ওই কাঁচের আলমারিতে কাঁচে তার জুতোটা ঠেকছে গিয়ে বারবার। এই যে কাঁচের আলমারিতে এই কাঁচে গিয়ে তার জুতোটা ঠেকছে, এতে বাবাজার খুব অস্বস্তি হচ্ছে, কারণ যেহেতু ভিতরে ঠাকুরের বই, যতই কাজ থাকুক কিন্তু সাথে তো বইটা ভিতর দিকে, তো বাবাজার খুব অস্বস্তি হচ্ছে। অথচ সেই ব্যক্তি এতটাই সিনিয়র, এতটাই বয়স্ক, যে বাবাজা তাকে ডাইরেক্টলি কিছু বলতেও পারছে না, ভাবছেন যে বললেই তার যদি অহংে আঘাত হয়, আর হয়তো মানে কষ্টের কারণ হন, বাবাজা ভাবছেন দুই দিন ধরে কি করে জিনিসটাকে বলবে। তো ঠিক এরকম একদিন দেখছেন তো সেই সেদিন বাবাজা বসেছেন, সেই বয়স প্রবীণ ব্যক্তি সেদিন তিনি পা গুটিয়েই বসছেন উল্টো দিকে, সে গৌরাঙ্গরা সেদিন আলমারি থেকে ওনার পাটা অনেকটা দূরে গুটানো। হঠাৎ বাবাজা গল্প করতে করতে গৌরাঙ্গরা বলছে, গৌরাঙ্গরা এই ব্রেঞ্চটাতে তো অনেক সময় অনেক লোকজন এসে বসে, অনেক সময় তো খেয়াল থাকে না, তাদের পা ছড়িয়ে বসতে গিয়ে দেখা যায় যে সামনে আলমারিটা আছে কাঁচের আলমারি, সেখানে ঠাকুর বই আছে, সেখানে অত জুতোটা এসে লাগছে, তো ওই যে জুতো বারবার লাগে এসে এটা তো ভালো না, খারাপ দেখায়। তা আমার মনে হয় সামনে একটা যদি কাঠের বিট লাগিয়ে দেওয়া যায়, অর্থাৎ সেই আলমারিটার কাঁচের যে ইয়ে আছে তার উপরে যদি একটা বিট লাগিয়ে দেওয়া যায় কাঠের, তাহলে ওই কাঁচ অব্দি আর জুতোটা পৌঁছায় না। তো গৌরাঙ্গপালটা শুনে বলে, হ্যাঁ খুব ভালো, কিন্তু ঘটনাটা হলো আজ অব্দি কিন্তু সেখানে বিটটা লাগানো হয়নি। কিন্তু তার পরের দিন থেকে বাবাজা দেখলেন যে ওই ব্যক্তি যখন এসে বসতো সেই ব্রেঞ্চটাতে, সেই প্রবীণ কর্মী, তিনি কিন্তু আর পা ছড়িয়ে বসতেন না, সবসময় পাটা গুটিয়ে বসতেন। তার মানে বাবাজার উদ্দেশ্যটা ছিল ওই ওই ব্যক্তিকেই সাবধান করা যে পাটা যাতে ওই আলমারিতে না লাগে, কিন্তু তিনি ডাইরেক্টলি কিন্তু বললেন না, এমন কায়দা করে কথাটাকে উপস্থাপন করলেন যে সেই ব্যক্তিও তারপর থেকে কিন্তু সাবধান হয়ে গেল, সেইভাবে কিন্তু তিনি আর পা ছড়িয়ে বসেন না। এই যে প্রত্যেকটা ঘটনা থেকে কিন্তু আমাদের এক একটা পরম শিক্ষা কিন্তু আমরা পাই, কারণ বাবাজার ব্যক্তিগত কিছু জিনিস আছে, আচরণ আছে, সেই আচরণগুলো কিন্তু আমি যেটা বললাম এগুলো কিন্তু আমার বিশ্লেষণ, আমি আমার মতন করে সেগুলোকে ভাবছি, হয়তো আমার ভাবনায় ভুল থাকতে পারে। সেরকম তার ব্যক্তিগত কিছু ঘটনা আমি এখন বলার চেষ্টা করবো। যেমন বাবাজার সাথে সকালবেলা প্রার্থনায় যাচ্ছি ঠাকুর বাড়িতে, ঠিক বড়মার ঘরে ঢোকার মুহূর্তে একটা কাগজ পড়েছিল, বাবাজা একটা স্টেপ ক্রস করে আবার সঙ্গে সঙ্গে একটা স্টেপ ব্যাক করেন,
পরে সে কাগজটা নিজের হাতে তুলে নিল। পরবর্তীতে বাবাইদা বললেন যে ওই মুহূর্তে আমার মনে হলো যে আমার পিছনে তো অনেক ছেলেরাই আছে, কেউ না কেউ তো কাগজটা তুলেই নেবে। তৎমুহূর্তে তিনি ভাবলেন যে কেন, ঠাকুর বাড়িটা তো আমার, ঠাকুর বাড়িটাকে সুন্দর রাখা পরিষ্কার রাখাটা তো আমার দায়িত্ব, আমার পিছনে কে আছে না আছে আমার তো ভাবার বিষয় না। যেই মুহূর্তে এই ভাব, সঙ্গে সঙ্গে তিনি একটা স্টেপ পিছিয়ে সেই কাগজটা কিন্তু হাতে তুলে নিলেন। এই যে ঘটনাটা, এটা থেকে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই স্বাভাবিক সময় যখন আশ্রমে দেওঘরে প্রচুর লোকজন গুরু ভাইরা বাইরের থেকে আসেন, আশ্রমে থাকার সুবিধা বা খাওয়া সব কিছুতে কিন্তু অসুবিধা আসে, হয়তো যত লোক আছে আসেন বাইরের থেকে তত লোকের হয়তো সুন্দরভাবে থাকার ব্যবস্থা নেই, কেউ হয়তো গেস্ট হাউসে রুম পাচ্ছেন, কেউ হয়তো পাচ্ছেন না, কাউকে হয়তো গাছতলায় থাকতে হচ্ছে। এই যে প্রয়োজনের চাহিদার তুলনায় প্রয়োজনের তুলনায় যোগান কম, তখন কি হয় অনেকে সেটা মানিয়ে নেয়, কিরকম মানিয়ে নেয়, অনেকে ভাবে যা গুরুধামে এসছি, কপালে যা আছে, ঠাকুর যা মঞ্জুর করেছেন তাই ভালো। আবার কেউ কেউ আছেন এটা নিয়ে কিন্তু অনেক হাল্লা চিৎকার করেন, হয়তো থাকার অসুবিধা হলো তাতেও চিৎকার চেঁচামেছি, খেতে গেলেন কোনো কারণে দেখালো আনন্দবাজার প্রসাদ শেষ হয়ে গেল সেটা নিয়েও চিৎকার চেঁচামেছি, কিন্তু কখনো ভেবে দেখেন না যে আজকে দুপুরবেলা আমার বাড়িতে যদি খবর না দিয়ে হঠাৎ যদি 10-15 জন লোক চলে আসে, আমার পরিবার হয়তো 3 জন আমরা মেম্বার, তো আমার ঘরে তো রান্না হয়ে গেছে 12টার মধ্যে 3 জনের, দেখা গেলো একটার সময় 15 জন লোক চলে আসলো পরিচিত, তখন কি করা হবে, তখন নিশ্চয়ই আমাকে তাদেরকে অপেক্ষা করতে হবে, আমাকে আবার রান্নার ব্যবস্থা করতে হবে, সাফিসিয়েন্ট বাজার না থাকলে আমাকে বাজার করে নিয়ে আসতে হবে, এগুলো করতে হয়। তো এই যে আমি বললাম আমাদের বৃহৎ সংসার, আজকে হয়তো আনন্দবাজারে 500 লোকের রান্না হলো কিন্তু কোনো খবর না দিয়ে দেখা গেলো দুপুর 12টার সময় আরো 1000 লোক চলে আসলো, তো স্বাভাবিক খেতে যখন গেল সেখানে গিয়ে একটা ক্রাইসিস তৈরি হয়, তখন গিয়ে হয়তো অপেক্ষা করতে হয়, বসতে হয়। তো এইসব নিয়ে অনেক সময় অনেকে হাল্লা চিৎকার করে। এই যে বাবাদের এই ঘটনাটা বললাম যে বাবাদের কি বললেন যে ঠাকুর বাড়িটা আমার, এটাকে সুন্দর রাখা, এটাকে পরিষ্কার রাখার দায়িত্ব আমার। আমার মনে হয় আমরা যারা ঠাকুরকে জীবনে গ্রহণ করেছি, সে আশ্রমবাসী হোক বা আশ্রমের বাইরে হোক, প্রত্যেকের এইটাই ভাব থাকা উচিত যে ঠাকুর বাড়িটা আমার, ঠাকুর বাড়িটাকে সুন্দর রাখা, ঠাকুর বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঠাকুর বাড়িটাকে ভালো রাখা সবটাই আমার দায়িত্ব। কোথাও যদি কোনো অসঙ্গতি আছে তাহলে সেটা দূর করার দায়িত্ব কিন্তু আমার, আমি কিন্তু কারোর উপর আঙুল তুলতে পারি না। আমি তো এসেছি গুরুর বাড়িতে, গুরুর বাড়িতে এসে আমি আমার আমি আমার আমি দাবি করছি কি করে, গুরুর কাছে যখন এসেছি তাহলে গুরুর দেয়াতে আমার যা জুটে সেটাই ভালো, আমি দাবি করতে পারি না। তাহলে এই বাবাদের এই একটা ঘটনা, এটা আমার মত অনুযায়ী বিশ্লেষণ করলাম। ঠিক সেরকম একটি ঘটনা, বাবাদের একটি ব্যক্তিগত গাড়ি আছে, মরিস গাড়ি, তিনি একটি সময় ছিল, একটা সময় ছিল সন্ধ্যার সময় প্রায় তিনি গাড়ি করে বেরোতেন, তার সাথে আমিও যেতাম। গ্যারেজ থেকে একদিন গাড়ি করে বেরিয়ে ঠিক সমাধির পাশে যেতে না যেতে গাড়ির তেল শেষ হয়ে যায়, তিনি আমাকে বাজারে পাঠালেন তেল আনতে, সে বাজার থেকে তেল আনতে প্রায় 40 মিনিট লেগে গেল, এসে গাড়িতে তেল ভরানো হলো আবার বেরিয়ে পড়ালো। তা আমি বাবাদের পরে প্রশ্ন করলাম যে আমাদের গ্যারেজে তো অনেক তেল স্টকে থাকে, আমি বললাম আগে গ্যারেজ থেকে তেল আনলে তো 1 মিনিটে হয়ে যেত, আপনি গ্যারেজ থেকে তেল না নিয়ে আমাকে যে বাজারে পাঠালেন তাতে তো প্রায় 30-40 মিনিট আমাকে আপনাকে গাড়িতে বসে থাকতে হবে, গ্যারেজ থেকে আনলে তো 1 মিনিট হতো। তখন বাবাদা আমাকে বলছে শোন, গ্যারেজে যে তেলটা স্টকে আছে সেটা ফিলান্তফির অর্ঘ দিয়ে কিনা, অর্থাৎ ঠাকুরের অর্ঘ দিয়ে কিনা তেল। বাবাদা বলছেন এই গাড়িটা আমার ব্যক্তিগত এবং এই যে আমি সন্ধ্যার সময় ঘুরতে বেরো এটা আমার ব্যক্তিগত কাজ, তা আমার ব্যক্তিগত কাজে এবং আমার ব্যক্তিগত গাড়িতে ঠাকুরের অর্ঘ দিয়ে কিনা তেল আমি ব্যবহার করব কেন। এই যে একটা ঘটনা, এটা কিন্তু একটা পরম শিক্ষা আমাদের, আমাদের অনেক আছে এরকম, হয়তো ঠাকুরের কোনো মন্দিরের কালেকশন উদ্দেশ্যে আমরা বেরোলাম, তো এই যে গাড়ি করে বেরোলাম সেই কালেকশন অর্ঘ দিয়ে হয়তো আমরা গাড়ির তেল ভরছি সবকিছুই করছি, কিন্তু বাবাদা কি শিখালেন যে না, যে উদ্দেশ্য যেটা সেটা সেই উদ্দেশ্যে, ঠাকুরের অর্ঘ দিয়ে কিনা তেল সেটা ঠাকুরের গাড়িতেই ব্যবহার হবে, ঠাকুরের কাজেই ব্যবহার হবে, আমার ব্যক্তিগত কাজে বা ব্যক্তিগত গাড়িতে ব্যবহার করা যাবে। এই একটা শিক্ষা কিন্তু আমরা পেলাম। ঠিক সেরকম আরেকটি ঘটনা, বাবাদার একটি অভ্যাস আছে, মাঝে মাঝে তিনি দলবল নিয়ে আনন্দবাজার প্রসাদ নিতে যান, যখনই তিনি যান তখন কি করেন, কতজন যাচ্ছে একটা হিসাব করে একটা অ্যামাউন্ট অর্ঘ তিনি কিন্তু ফিলান্তবি ওই আনন্দবাজার অ্যাকাউন্টে জমা করতে বলেন, সেই আনন্দবাজার অ্যাকাউন্টে অর্ঘ জমা দেওয়ার পরে সেই অর্ঘ প্রশস্তি পাওয়ার পর তারপর সবাইকে নিয়ে কিন্তু আনন্দবাজার প্রসাদ নিতে যান। এটা একটা শিক্ষা, আজকে বাবাদা যদি এমনি যদি 10-15-20-50 জনকে নিয়েও যদি আনন্দবাজার চলে যান, আমার তো মনে না সেখানে যারা দায়িত্বে আছেন তারা কোনো প্রশ্ন করবে, বাবাদা যদি নিয়ে যান কেউ কোনো প্রশ্ন করে, কিন্তু তিনি কি শিখালেন যে ঠাকুরের আনন্দবাজার প্রসাদ নিলে
অর্ঘ্য দিয়ে প্রসাদ খেতে হবে, এই একটা কিন্তু আমরা শিক্ষা কিন্তু পেলাম। ঠিক সেরকম একটি ঘটনা, বাবা দা বসে আছেন, প্রচুর লোক নিবেদন আবেদন চলছে, তিনি আমাকে হঠাৎ বলেন একজনকে একটা ডাক্তারের একটা ঠিকানা লিখে দিতে। তো আমি নর্মালি একটা কাগজ একটা প্লেট নিয়ে আমি সেই ডাক্তারের ঠিকানাটা লিখে সেই ব্যক্তিকে দিলাম। কিছুক্ষণ পর বাবা দা আমাকে বললেন যে ডাক্তারের ঠিকানাটা লিখতে গিয়ে এত বড় কাগজ নষ্ট করলি কেন, ওই ঠিকানাটা লিখতে গেলে তো এইটুকু কাগজে যথেষ্ট ছিল, এই যে এত বড় কাগজ নষ্ট করলি। তখন তিনি একটা ঠাকুরের বাণীর কথা বললেন, সেখানে বাণীটা আছে যে শক্তির অপচয় করো না তাহলে শীঘ্রই শক্তিহীন হয়ে পড়বে। কি বললেন ঠাকুর, শক্তির অপচয় করো না তাহলে শীঘ্রই শক্তিহীন হয়ে পড়বে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই যদি খরচ করি তাহলে কিন্তু শক্তিহীন হয়ে পড়বো। এই যে এইটুকু কাগজে যে ঠিকানাটা লেখা যেত সেটা যদি আমি এত বড় একটা কাগজ নষ্ট করলাম। তিনি কিন্তু আমাকে এটা শিখালেন যে কিভাবে জিনিস ব্যবহার করতে হয়। ঠিক সেরকমই বাবাই দা দুই বন্ধু তাদের নিজেদের মধ্যে কোনো বিষয়ে কথাবার্তা কিছু একটা হয়েছে, একজন এসে বাবাই দাকে বলছে যে ও তোমার সম্বন্ধে কিছু বাজে কথা বলেছে, আর ও বুঝতে পারেনি আমি কথাগুলো রেকর্ডিং করতে, আপনার সম্বন্ধে অমুক খারাপ কথা বলেছে, আমি শোনার আগ্রহ প্রকাশ করব যে সে কি বলেছে জানতে চাইব। বাবাই দাকে যখন সে বলল যে অমুক তোমার সম্বন্ধে বাজে কথা বলছে, বাবাই দা শুনতে চাইলেন না। বাবাইদা প্রথমে তাকে বলেন দেখ তুইও আমার বন্ধু সেও আমার বন্ধু, হয়তো আমার কোনো কথা বা কোনো ব্যবহার তার ভালো লাগেনি, আর যেহেতু তুইও ওর বন্ধু তাই তোকে বিশ্বাস করে কথাগুলো বিং করলি, এই যে ওকে বুঝতে না দিয়ে তুই রেকর্ডিং করলি, এতে কিন্তু তুই প্রমাণ করলি তুই একটা বিশ্বাসঘাতক। কি হলো, তুই প্রমাণ করলি তুই একটা বিশ্বাসঘাতক। তখন বাবাইদা বললেন শোন আমার বন্ধুর জন্য আমি যা করি আমার শত্রুর জন্য তার দ্বিগুণ বেশি যদি আমি করতেই না পারি তাহলে আমি ঠাকুরের মানুষ হলাম কোথায়। কি বলেন যে আমার বন্ধুর জন্য আমি যা করি আমার শত্রুর জন্য তার দ্বিগুণ বেশি যদি আমি করতেই না পারি তাহলে আমি ঠাকুরের মানুষ হলাম কোথায়। এই যে ঘটনাগুলো বললাম যে প্রত্যেকটা হচ্ছে কিন্তু কিভাবে আমরা মানুষকে নিয়ে চলবো, কিভাবে সবাইকে নিয়ে চলবো, কিভাবে নিজেকে আরো পারফেক্ট করবো, ঠাকুরের প্রতি আরো এগিয়ে যাবো। এই ঘটনার সাথে সাথে আরো কিছু ঘটনা আছে, যেমন যে আমরা যারাই তার সান্নিধ্যেছি আমরা সবসময় অনুভব করি যে তিনি প্রতি মুহূর্ত আমাদেরকে প্রেরণা দিয়ে চলছেন যে কিভাবে ঠাকুরের পথে এগিয়ে যাওয়া যায়। এই যে প্রেরণা দেওয়া, তাছাড়া একটা জিনিস দেখি কি যে তিনি যা বলেন, পরম পূজ্যবাদ আচার্যদেব দাদা বাবাই দা সম্বন্ধে বলেছিলেন যে বাবাই হচ্ছে বাকসিদ্ধ পুরুষ, ও যা বলে তাই হয়। কি বলেন, বাবাই হচ্ছে বাকসিদ্ধ পুরুষ, ও যা বলে তাই হয়। তো আমি সেই রিলেটেড দু একটি ঘটনা বলবো। প্রথমে কি বললাম যে তিনি যে ঠাকুরের কাছে প্রেরণা তার কাছে আমরা পাই, সেই প্রেরণার একটি ঘটনা বলবো। এটা 1996 সাল, পরম পূজ্য মা পূজ্য বাবাইরা সাথে আমরা কয়েকজন আমরা আসামে গেছি, সেখান থেকে আমরা গুয়াহাটি থেকে গেছি ডিব্রুগড়। এটা 1996-এর ঘটনা। তো ডিব্রুগড় মন্দিরে সন্ধ্যার সময় বাবাইদা আমাকে বললেন যারা মন্দির ক্যাম্পাসে আসে সবাইকে ডেকে নিয়ে আয়। বাবাইদার ঘরে সবাইকে ডাকলাম, প্রায় 25-30 জন সবাই এসে বাবাইদার ঘরে বসলো। তখন বাবাইদা হঠাৎ বললেন আমার খুব ইচ্ছা কাল এই ডিব্রুগড় মন্দিরে অন্তত 1000 দীক্ষা হওয়া লাগে। এই কথা যখন বাবাইদা বললেন সবাই আকাশ থেকে পড়ার মতো, কারণ 1996 সালে মানে একদিনে 100 দীক্ষাও করানো খুব কঠিন সেই সময়। সেই সময় তিনি বলছেন 1000 দীক্ষার কথা, সবাই তো একে অপরের মুখ দেখছে কি হবে কি করে সম্ভব। যে বাবাইদা আমাকে বলেন কাগজ কলম নিয়ে, তো কাগজ কলম আনা হলো। তিনি জনে জনে এক একজনের নাম জিজ্ঞাসা করছেন যে তোমার কি নাম ভাই, তুমি কালকে কয়জনকে যাজন করে নিয়ে আস, কেউ বলছে 2 জন, কেউ বলছে 3 জন, কেউ বলছে 4 জন। করতে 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 হঠাৎ একটা লোকের নাম যখন লিখতে গেলাম, বাবা দাঁড়ান দাঁড়া, ওই ভদ্রলোকে বাবা জিজ্ঞাসা করেন আপনি কি মারোয়ারি বলে আগে। ওই ভদ্রলোকের টাইটেল ছিল ভাওয়ালদা, আমরা ভাওয়াল ভাওয়াল বলতাম, নামটা মনে নেই, টাইটেলটা ভাওয়াল। বাবা দাঁড়ান আপনি মারোয়ারি বলে আগে, বলে আপনি ব্যবসা করেন বলে আগে ব্যবসা করেন, তাহলে ব্যবসা নিয়ে আগে কথা হবে। তখন কি কথা, বাবা দা তাকে বললেন যে কালকে যদি আপনি 25 জনকে যাজন করে নিয়ে আসতে পারেন তাহলে গাড়িতে করে আমি যাব, গাড়িতে বসে বসেই আপনার বাড়িটা দেখবো, দেখে চলে আসবো। কি 25 জন দীক্ষা যাজন করে আনলে বাবাইদা গাড়ি করে যাবেন, গাড়িতে বসে তার বাড়িটা দেখে চলে আসবেন। যদি 50 জন নিয়ে আসতে পারেন আপনি তাহলে আমি গাড়ি করে যাব, গাড়ি থেকে নেমে আপনার বাড়ির যে ক্যাম্পাস ক্যাম্পাসে ঢুকে চলে আসবো। যদি 75 জনকে নিয়ে আসতে পারেন আমি আপনার বাড়িতে গিয়ে আপনার বাড়ির ভিতরে গিয়ে বসবো। আর যদি 100 জনকে আনতে পারেন
তাহলে আপনার বাড়িতে গিয়ে বসবো এবং কিছু একটা মুখে দিয়ে আমি আসবো। চারটা কন্ডিশন দিতে দিলাম। সেই ব্যক্তি কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ বললেন, আগে সবচেয়ে বড়টাই মঞ্জুর, মানে 100 দিন। আলাপ আলোচনা শেষ হলো। পরদিন ভোরবেলা প্রার্থনা আগে রেডি হয়ে বেরিয়েছি, বাবা দাদা প্রার্থনা যাবেন। আমি দেখছি মন্দিরের কলাপসিবল গেট তখন খুলেনি, বাইরে একটা লোক অনেকক্ষণ ধরে প্রণাম করছে। একটু কাছে গিয়ে দেখি সেই মারোয়ারি ভদ্রলোক। যাই হোক, সকালে প্রার্থনা টার্থনা শেষ হওয়ার পরে দীক্ষার কাজ শুরু হলো। বাবা দাদা কয়েকটা ছেলেকে টেবিল দিয়ে বলেন গেটের সামনে বসতে, কে কাকে কতজন যাজন করে নিয়ে আসছে, সেটা যেন একটা রেজিস্টার যেন মেনটেন করা। তো সারাদিন ধরেই এইভাবে দীক্ষার কার্যক্রম চললো। ঠাকুরের দয়ায় সন্ধ্যা প্রার্থনার আগে আগে 1000 দীক্ষা পূর্ণ হলো। সন্ধ্যা প্রার্থনার পরে কর্মী বৈঠক, সব কর্মীরা বসে আছেন, তাদের উদ্দেশ্যে বাবা দা বক্তব্য রাখছেন। হঠাৎ বাবা দা দেখলেন যে পেছনে দূরে ওই ভদ্রলোক এসে দাঁড়িয়েছেন। বাবা দা আমাকে ইশারা দিয়ে কাছে ডেকে বললেন যে গিয়ে জিজ্ঞেস কর তার কয়জন হলো আর সকাল থেকে কি খেয়েছে জিজ্ঞাসা করবো। আমি গিয়ে সেই ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে আপনার কতজন হলো আজকে, বলে দাদা এই মাত্র আমার 100 পূর্ণ হলো, আর তার 100 জন যাজন করে লোক নিয়ে এসে তার দীক্ষা হয়ে গেছে। তখন যেন আপনি খাওয়া দাওয়া কি করেছেন, বলে দাদা সকাল থেকে এখন অব্দি জল পর্যন্ত মুখে দেয়, জল পর্যন্ত মুখে দেয়। এবং আমি একটা জিনিস সারাদিন লক্ষ্য করলাম যে লোকটি 3 জন 4 জন যাজন করে আনছে, যেখানে দীক্ষা হবে সেখানে পৌঁছে দিয়ে সেই মন্দিরের যে মেন দরজার বাইরে ঠাকুরের দিকে তাকিয়ে প্রণাম করে অনেকক্ষণ হাঁটু করে বসে থাকতো। ঠাকুরের উদ্দেশ্যে তার কি কথা আমি জানি না, কিন্তু এরকম 5-10 মিনিট ঠাকুরের দিকে তাকিয়ে বসে প্রণাম করে তিনি আবার ধরে সারাদিন ধরে কিন্তু এই কাজটাই তিনি করলেন। যাই হোক, তো বাবাই তাকে যখন এসে বললাম, বাবা দাদা বললাম মার কাছে নিয়ে যা, আর মাকে বলবি যে ওকে কিছু খাওয়ার দিতে। তুমি মার কাছে যখন গেলাম, মা একটা প্লেটে করে অনেক ফল মূল মিষ্টি টিষ্টি অনেক কিছু তাকে দিলেন। তো সেই ব্যক্তি আমাকে বললেন যে দাদা আমি অত্যন্ত ক্লান্ত, আমার এখন খাওয়ার মতন আর শরীরের সেই শক্তি নেই, তো এই খাওয়ারগুলো যদি একটা প্যাকেটে প্যাকিং করে দেন আমি বাড়ি নিয়ে চলে যাব। তো সেইভাবে প্যাকেট করে তাকে দিয়ে দেওয়া হলো। তিনি যখন বাড়ি যাবেন পরে মন্দিরেই দুজন তাকে আবার বলছে যে বাবা দাদা কালকে আপনাকে বলেছিলেন ওইসব কিছু না, জাস্ট ওই কাজটা আপনার থেকে আদায় করার জন্যই বাবা দাদা এই কথাগুলো বলেছিলেন। যাই হোক, সেই লোকটা শুনে সে তার বাড়ি চলে গেল। ঠিক রাত্রে 9টা সাড়ে 9টার সময় বাবা দাদা আমাকে বলেন যে ডুবিগড় মন্দিরে যিনি দায়িত্ব ছিলেন তাকে ডাকতে বলেন, ডাকার পর তাকে জিজ্ঞেস করলেন যে অমুকের বাড়ি আপনি চেনেন, সেগুলো আগে চলুন তার বাড়িতে যাবো। বাবা দাদা গিয়ে তার বাড়িতে হাজির, যখন তার বাড়িতে ঢুকছেন সেই স্বামী স্ত্রী বাবা দাদাকে দেখে হতভম্ব। সে দেশে মানে মানে এমন কান্না শুরু হলো স্বামী স্ত্রীর, বাবা দাদাকে বসলেন প্রায় মিনিট 10 হবে, স্বামী স্ত্রী অঝুরে শুধু কেঁদেই গেল। তখন বাবা দাদা সেই ভদ্রলোকের কি হলো, শর্ত তো পূরণ হলো না, লোকটি তখন অবাক হলো, শর্ত পূরণ হলো না মানে? বাবা দাদা কেন, আমি যে বলেছিলাম 100 দীক্ষা যদি আপনি করাতে পারেন আমি আপনার বাড়িতে এসে বসবো আর কিছু একটা মুখে দেব। তাহলে তা তো স্বপ্ন জগতে তারা কল্পনাই করেনি যে তার বাড়িতে বাবা দাদা আসতে পারেন, তারা ভাবেইনি, তার জন্য সেরকম কোনো প্রস্তুতি ছিল না। যে ঠাকুরের অশেষ দেয়া, তার বাড়িতে একটি নতুন মিনারেল ওয়াটারের বোতল ছিল সিল, সেই মিনারেল ওয়াটারের বোতলটাই তারা এসে বাবা দাকে নিবেদন করলো। বাবা দা সেই বোতল খুলে এই এক ঢুক জল পান করলেন। এই যে ঘটনা আমি বললাম, ওই ব্যক্তি জীবনে হয়তো 2 জনকেও 4 জন করে দীক্ষা করে দিতে হয়, তো তার মধ্যে যে এই অফুরন্ত ক্ষমতা আছে সেটা কিন্তু তিনি বুঝতেই পেরেছিলেন। তার জন্যই ওই যে নাম আগের দিন নাম লেখার সময় আমাকে প্রথম বলে যে তারা আগে ব্যবসা নিয়ে কথা বলি, অর্থাৎ তার মাধ্যমে যে 100 দীক্ষা হতে পারে সেটা কিন্তু তিনি বুঝতে পারেন। এই যে আমি কি বললাম, ঠাকুরের কাছে তার প্রেরণা, কিভাবে তিনি প্রেরণা দেন। আসলে আমি সবসময় একটা অন্তর দিয়ে বিশ্বাস করি, আজকে ঠাকুর থেকে এখন অব্দি আমি দেখি যে যখনই ওনারা কোনো আশীর্বাদ করেন কিছু বলেন, এই মুখ দিয়ে বলার সাথে সাথেই প্রকৃতিতে কিন্তু সেটা স্যাংশন হয়। এই যে তিনি যখনই বলেন 100 দীক্ষা, তখন 100 দীক্ষা অলরেডি কিন্তু রেডি হয়ে গেল, এখন খুঁজে বের করার দায়িত্বটা কিন্তু ওই লোকটি। এবং সে যদি এই কাজে অসফল হয় তাহলে বুঝতে পারছি তার করার করার মধ্যে কোথাও খাটতি ছিল। আমার এখনো মনে আছে এটা 98-এর ঘটনা, গুয়াহাটি মন্দিরে হঠাৎ 8টা সাড়ে 8টা বাবা দাদা ডেকে পাঠালেন। বাবা দাদা রুমে গেলাম, রুমে ঢুকতে আমাকে বলে শোন আমাকে 12টার মধ্যে 1 লাখ টাকা জোগাড় করে দিবি, কেমন আগে তাহলে শোন টাকা আমি চেয়েছি কাউকে বলা যাবে না, আর মন্দির ক্যাম্পাসের বাইরে যাওয়া যাবে অথচ 12টার মধ্যে টাকাটা লাগবে, তাই বলে আগে প্রণাম করে বেরোতেই
কেপি ঠাকুর বলে একজন আমাদের গুয়াহাটিতে স্টেট ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, তার সাথে দেখা হলো মন্দিরে। তাকে বললাম, দাদা টাকা আছে পকেটে? বলে হ্যাঁ, কেন? বলে আমার লাগবে। বলো কি করবে? মানে ওই ছাগলকে খাওয়াবো, কোনো অসুবিধা আছে? সেই ব্যক্তি হাসলে হেসে কি করলো, মানি ব্যাগটা বের করলো, 3 না 4 হাজার টাকা ছিল সবটাই আমাকে দিল। তিনি যখন প্রথম আমাকে দিলেন, আমার কনফিডেন্স লেভেলটা কিন্তু বেড়ে গেল। দেখা গেলো যার সাথে আমার দেখা হচ্ছে মন্দিরে, যাকে আমি বলছি আমার কিছু টাকা দরকার, কেউ আর জিজ্ঞাসা করছিল যে কেন, নর্মালি দিয়ে দিচ্ছে। এই করতে করতে দেখা গেলো ঠিক 11:30টার মধ্যে আমার কিন্তু 1 লাখ টাকা পূর্ণ হয়ে গেলো। আমি 12টা রুমে গিয়ে 12টা আগে 1 লাখ টাকা হয়ে গেছে। এই যে ঘটনাটা বললাম, আলটিমেটলি এই কথাটা এটাই আমি বুঝাতে চাইলাম যে তিনি যে মুখ দিয়ে বের করলেন 1 লাখ টাকা, অলরেডি 1 লাখ টাকা মন্দির ক্যাম্পাসে আছেই। এই যে বললেন বাইরে যেতে হবে না, মন্দির ক্যাম্পাসের টাকাটা আছে, এখন খুঁজে বের করাটা কিন্তু আমার কাজ। এই জন্য আমি দেখেছি আজকে আসিফ দাদাই হোক, দাদাই বলেন বা ভাইদাই বলেন, বা তার আগেও যদি আমরা দেখেছি সে পর্দা বা ঠাকুরের, যখনই কিছু তিনি বলেছেন করার জন্য তার প্রতি সেই বিশ্বাস, প্রশ্ন শূন্য আনুগত্য যদি কারোর থাকে তাহলে দেখা যায় সেখানে সেখানে সফল হয়। তো এটা ঘটনা। আমি আগে একটা কথা বলছিলাম যে বাবা দাদা বলেন যে বাবাই হচ্ছে বাকসিদ্ধ পুরুষ, যা বলে তাই হয়। আমার জীবনের একটি ঘটনা বলবো, আমি আসামে গেছি দীক্ষার কার্যে, আমার দীক্ষার কার্য সমাপ্ত হওয়ার পরে কোনো কারণে বাবাইদের সাথে টেলিফোনে যোগাযোগ হয়। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন তুই কবে আসছিস, আমার আগে পরশু দিন আমার টিকিট করা আছে গুয়াহাটির থেকে। বাবা বললেন তুই টিকিটটা ক্যান্সেল কর, কালকেই রওনা দে, মানে একদিন আগেই রওনা দিতে বলে। যেমন নির্দেশ আমি টিকিট ক্যান্সেল করে একদিন আগেই রওনা দিলাম। পরদিন ভাগলপুর এসে পৌঁছেছি, কিন্তু ট্রেন সকালে পৌঁছার কথা, কিন্তু অতটাই লেট হলো ট্রেন, আমাকে বাধ্য হয়ে ভাগলপুরে রাত্রে থাকতে হলো। এবং পরদিন যখন আমি আশ্রমে এসে পৌঁছাই সকাল 10টা সাড়ে 10টায়, তখন বুঝলাম দাদা নাটমন্ডপে বসে কি প্রণাম করতেই আমাকে জিজ্ঞাসা করলো কি রে কত লোক মারা গেছে। আমি খুব অবাক হলাম, কত লোক মারা গেছে মানে অবাক হতে দাদা আমাকে বললো তুই শিগগিরই উপরে গিয়ে বাবার সাথে দেখা কর। আমি সাথে সাথে প্রণাম করে উপরে চলে গেলাম। উপরে গিয়ে ছাদে যদি মা ঘুরছিলেন, আমাকে দেখে তিনিও চিৎকার করে বাবা দাকে ডাকলেন যে পবিত্র এসে। বাবা দা বেরিয়ে এসে প্রথমে আমাকে জিজ্ঞাসা করলেন কি রে কত লোক মারা গেছে। আমি বুঝতে পারছি না, কারণ দাদাও একই কথা বল জিজ্ঞাসা করলেন, আপনিও করলেন কত লোক মারা গেছে। বাবা দাদা তুই কবে রওনা দিয়েছিস? মানে ওই যে আপনি যে বললেন টিকিট ক্যান্সেল করে একদিন আগেই রওনা দিতে, আমি তো একদিন আগেই রওনা দিয়েছি। বাবা দাদা একদিন আগে রওনা দিলে তো কালকে পৌঁছার কথা, আমাকে ট্রেন অনেক লেট ছিল, বাধ্য হয়ে রাত্রে ভাগলপুরে ছিলাম তাই একদিন লেট হয়েছে। তখন আমাকে বলছেন যে ট্রেনে তোর আসার কথা ছিল, খবর নেই তো ট্রেনটার, তো সেই ট্রেনের নাম ছিল ব্রহ্মপুত্র মেল, সেটা ডিব্রুগড় থেকে দিল্লি যায়। যে যেদিনের ট্রেন আমার আসার কথা সেই দিনে সেই ট্রেন কুকুরাঝার স্টেশন ছাড়ার পর বোম ব্লাস্ট হয়। তখন বোরোল্যান্ডে খুব গন্ডগোল চলছিল, সেই বোম ব্লাস্ট হওয়াতে 4, 5 এবং 6 তিনটা কোচ এফেক্টেড হয়, প্রায় 180 জনের উপর লোক মারা যায়, প্রায় 180 জনের উপর লোক মারা যায়। আমার টিকিট ছিল সেই 5 নম্বর কোচে, তিনি কিন্তু হাত ধরে আমাকে সেই নির্ঘাত মৃত্যু থেকে কিন্তু আমাকে তিনি রক্ষা করলেন। এই যে আমি বললাম দাদা বললেন ও হচ্ছে বাকসিদ্ধ পুরুষ, তো তিনি কিন্তু আমাকে রক্ষা করলেন। আরেকটি অদ্ভুত ঘটনা, সেটা 1996-এর ঘটনা, বাবা দাদা আসাম যাবেন একটি মন্দির উদ্বোধনের উপলক্ষে, হঠাৎ পরম পূজ্য দাদা বাবা দাকে বলেন অমুক খুব অসুস্থ, বেডরিডেন, ক্যান্সার রোগী, যে কোনো সময় মারা যেতে পারে, তুই ওর বাড়িতে যাবি আর ওর শরীরে একটু হাত বুলিয়ে দিবি, আর হাত বোলানোর সময় ভাববি তোর হাত মানে আমার হাত। এটা আচার্য দাদা বাবা দাকে বলছেন যে শরীরে যখন হাত বোলাবি মনে করবি তোর হাত মানে আমার হাত, হয়তো ঠাকুরের দয়ায় সুস্থ হয়েও যেতে পারে। যাই ঘটনা, বাবা যখন সেই মন্দির উদ্বোধনের উদ্দেশ্যে আসাম পৌঁছালেন গুয়াহাটি, তিনি সেই ব্যক্তির বাড়িতে গেলেন, তিনি বিছানায় প্রায় শয্যাশায়ী, বাবা গিয়ে বসলেন, কিছুক্ষণ টুকটাক কথাবার্তা হলো, বাবা চলে, বাবা কিন্তু শরীরে কিন্তু হাত বোলালেন। তো স্বাভাবিক প্রশ্ন যে যেখানে পূজবার দাদা বলেন গিয়ে হাত বোলাবি আর মনে করবি তোর হাত মানে আমার হাত, তাহলে বাবা তো হাত বোলালেন না। বাবা যা তখন বলছেন যে বাবা যে বললেন যখন হাত বোলাবি মনে করবি তোর হাত মানে আমার হাত, বাবা যা বলছেন আমার হাতে যদি বাবার হাত হয় তাহলে আমার দৃষ্টি বাবার দৃষ্টি, যদি সুস্থ হাত থাকে তাহলে এই দৃষ্টি শক্তিতে এই দৃষ্টিতে সে সুস্থ হবে। কি বললেন যে আমার হাতে যদি বাবার হাত হয় তাহলে আমার দৃষ্টি বাবার দৃষ্টি, আর তার যদি সুস্থ হাত থাকে তাহলে আমার এই দৃষ্টিতে সে সুস্থ হবে। দেখা গেল পরবর্তীকালে প্রায় 20 বছর বহাল তবিয়তে সেই ব্যক্তি সুস্থ অবস্থায় কিন্তু বেঁচে থাকলেন। এই যে ঘটনাগুলো বললাম, তো এরকম অজস্র হাজার হাজার ঘটনা আছে, হয়তো সেগুলো বলে শেষ করা যাবে না। তো আমি কি বললাম যে আমাদের পরম সৌভাগ্য যে এই জীবনে আমরা ঠাকুরকে পেয়েছি, এবং প্রতি মুহূর্তে তারা কিন্তু দয়া করেই চলছে। সেই দয়ার ছোট্ট দুইটা ঘটনা বলবো,
আপনারা অনেকে চিনেন, আমাদের আশ্রমে আছেন রতন সরকারদা, যিনি আমাদের আনন্দবাজারের দায়িত্বে আছেন। এই সপ্তাহখানেক আগে পরম পূজার দাদার মুখে এই ঘটনা আমার শোনা, দাদা গল্প করছিলেন ঘটনাটা। কি ঘটনা? যে রতন সরকারদার বাবা তখন বেঙ্গল রেজিমেন্টে চাকরি করতেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রতনদার বাবা এবং আর কিছু ইয়েকে ওনার সঙ্গী সাথীকে রাশিয়ায় পাঠানো হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ওরা রাশিয়ার থেকে আস্তে করতে করতে কাবুলে এসে পৌঁছান, মরুভূমি, চারদিকে বালি আর প্রচন্ড রোদ। রতনদার বাবা সাথে আরো চারজন না পাঁচজন না সঙ্গী, মানে পাঁচ ছজন, সেই বালির মধ্যে হাঁটছেন আর ভাবছেন যে আর মনে বাঁচবো না, কারণ পিপাসার মানে প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার মতো কিন্তু জল নেই ওই মরুভূমির মধ্যে। তো একটা মরুভূমির মধ্যে বালির একটা ঢিপ, যেখানে একটু ছায়া, সেখানে গিয়ে বসে পড়লেন। বসে পড়ে রতনদার ভাবছেন এই জীবন আর শেষ, আর পরিবারের কারোর সাথে দেখা হওয়া সম্ভব না, কারোর সাথে দেখা হওয়া সম্ভব না, এখানেই সেরকম না, আর হাঁটার মানে হেঁটে যে যাবেন সেই শক্তিটুকু শরীরে নেই, ক্লান্ত হয়ে পড়ে আছেন। হঠাৎ একটা ঘোড়াতে ঘোড়া একটা এক ব্যক্তি আসলেন, এসে তাদেরকে কি করলেন কিছু গাজর খেতে দিল সেই মরুভূমিতে। গাজর খেতে দিয়েই রতনদার বাবাদের বাবাকে বলে আঙুল দিয়ে ইশারা দিকে দেখে দেখালো যে ওখানে গেলে জল পাওয়া যাবে। তো গাজর খাওয়াতে কি হলো, একটু প্রাণ শক্তি বৃদ্ধি পেলো, একটু শক্তি সঞ্চয় হলো। ওনারা ওই ঘোড়াতে যিনি ব্যক্তি তিনি কিন্তু বেরিয়ে চলে গেলেন, আর যেখানে ইশারা দিয়ে দেখালেন সেখানে ওনারা গেলেন, গেলেন সত্যি সত্যি সেখানে জল, সেই জল পান করে তারা সেবার জীবন রক্ষা পেলেন। তারপর তো ভারতবর্ষে আবার চলে আসলেন, তার কিছুদিন পর তিনি হিমায়তপুর গেছেন প্রথমবার ঠাকুর দর্শনে রতনদার বাবা। যখন ঠাকুরের কাছে গেছেন দর্শন করতে, প্রণাম করতে গিয়ে তিনি হতভম্ব, ঠাকুরের দিকে তাকিয়ে ঠাকুরকে বলছেন সেইদিন মরুভূমিতে আপনি ছিলেন। ঠাকুরের দিকে তাকিয়ে রতনদার বাবা বলছেন সেইদিন মরুভূমিতে আপনি ছিলেন, আপনি তো গাজর খেতে দিয়েছিলেন। ঠাকুর যেমন ধরা দেন না, তিনি বলছেন ধুর পাগল কি বলে, ঠাকুর তো ধরা দেন না, তিনি বলছেন ধুর পাগল কি কয়। রতনদার বাবা বলছেন যে সেই মরুভূমিতে সেদিন যে আমাদেরকে প্রাণ রক্ষা করেছিলেন যিনি গাজর দিয়ে, তিনি কিন্তু এই ব্যক্তি। এই এটা সে তার দয়ার ঘটনা। সেরকম আরেকটি ঘটনা দাদা মুখে শুনলাম, যে এক ব্যক্তি আশ্রমে হঠাৎ একজন গিয়ে তাকে বলো ঠাকুর আপনাকে এখনই ডেকেছেন। তো সে বলছে আমার এখন বাথরুম যেতে হবে, আমি একটু পরে যাচ্ছি। সে চলে গেল, তিনি বাথরুমে হাগামোতা করে বেরোলেন, আবার এসে তাকে ডাকলো, বলো দাদা বাবা এই হাগামোতা সেটা চানটা তো শান্তিতে করতে দাও। তো তিনি আবার চান করতে ঢুকলেন, চান টান করে বেরিয়ে আসলেন, তখন সেই ব্যক্তি এসে আবার ডাকলো যে ঠাকুর আপনাকে এখনই ডেকেছেন। তখন সে একটু একটু ক্ষিপ্ত হয়ে গেল, সেই তিনি বলছেন ডাকলেই কি সঙ্গে সঙ্গে যাওয়া যায় নাকি, ডাকলে কি সাথে সাথে যাওয়া যায়, এই বাথরুম করলাম চান করলাম এখন একটু খাবো খেয়ে একটু বিশ্রাম নেব, বিশ্রাম নিয়ে আমার সময় অনুযায়ী আমি ঠাকুরের কাছে যাব। তিনবার এসে ডেকে গেল কিন্তু, কিন্তু তিনি কি বলেন আমার সময় অনুযায়ী আমি যাব। তারপর তো সে আবার চলে গেল, এই ব্যক্তি খাওয়া দাওয়া করে তিনি বিছনায় একটু লম্বা আছেন যে একটু বিশ্রাম করে, তারপর ঠাকুরের এই বিছনায় একটু লম্বা হলেন, জাস্ট কয়েক সেকেন্ড মুহূর্ত, এক বিষধর সাপ এসে দিল ছুবল, এক ছুবলই প্রাণ বেরিয়ে গেল, মারা গেলেন। এই যে দুইটা ঘটনা বললাম, অর্থাৎ দয়া করার জন্যই কিন্তু তারা আছেন, শুধু প্রয়োজন তার প্রতি পূর্ণ ভালোবাসা এবং প্রশ্নহীন আনুগত্য। এই প্রশ্ন যতক্ষণ মনের মধ্যে থাকবে ততক্ষণই কিন্তু সমস্যা, কেন কি করলে কি হবে না হবে কিচ্ছু আমার ভাবার ব্যাপার নেই, তিনি বলেছেন আমার শুধু শোনাটাই কাজ। তাহলে এটা মাথায় নিয়ে আমাদেরকে কিন্তু চলতে হয়। আমরা পরম সৌভাগ্যবান, আমি যেটা আগে বললাম যে এই জীবনে আমরা ঠাকুরকে পেয়েছি, আচার্যদেব আমাদের সম্মুখে আছেন, সর্বোপরি বাবাইদে আছেন, প্রতি মুহূর্তে তারা আমাদেরকে গাইড করছেন। কিন্তু এখানে একটি বড় জিনিস হচ্ছে যে আমরা অনেক সময় বলি না যে তিনি অন্তর্যামী, সবই বুঝেন সবই জানেন, কথাটা কিন্তু তা নয়। আমার অন্তর যতক্ষণ না আমি তার কাছে উন্মুক্ত করছি, তিনি কিন্তু ততক্ষণ অব্দি আমার অন্তরে ঢুকবেনই না, তার কাছে আমাকে ধরা দিতে হবে, তবেই তিনি কিন্তু আমাকে গাইড করবেন। আমাকে নিজেকে যদি তার প্রতি সারেন্ডার করি তখনই। আর শেষ যে কথাটা আমি বলবো বাবাইদা, যে 300 3 মাসে যে দীক্ষা কার্যক্রমে তিনি বেরিয়েছিলেন, তিনি প্রায় একটি কথা বলতেন যে ঠাকুরের কাছে কিছু চাইতে নেই, সকাম প্রার্থনা বেশিরভাগটাই ঠাকুর মঞ্জুর করেন। কলকাতার ঘটনা, বাবাইদা আছেন 67-এ, হঠাৎ এক ব্যক্তি এসে কাঁদতে কাঁদতে বাবাইদাকে বলছে তার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, সে কোমায়, তার প্রাণ ভিক্ষা চাই। বাবাইদা খুব রেগে গেলেন, বাবাইদা বললেন শুনেন যা বলবো করবেন, আগে 68 মন্দিরে যাবেন, সেখানে ঠাকুরের বিগ্রহ আছে, ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করে ঠাকুরকে বলবেন ঠাকুর
আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, সে কোমায় আছে, যা করলে তার ভালো হয় মঙ্গল হয় তুমি তাই করো। সেই ব্যক্তিগুলো শুনেন, কখনো ছেলের প্রাণ ভিক্ষা চাইবেন না ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে ছেলের প্রাণ ভিক্ষা চাইবেন না, শুধু বলবেন ঠাকুর যা করলে তার মঙ্গল হয় আপনি তাই করুন, এই এই প্রার্থনা করুন। সেই ব্যক্তি চলে গেল, ঠিক 68 মন্দিরে গিয়ে ঠাকুরের সামনে সেইভাবে প্রার্থনা করলো, যেমন বাবা বললেন যে ঠাকুর আমার ছেলে কোমায়, যা করলে তার মঙ্গল হয় তুমি তাই করো। 68 থেকে প্রণাম করে বেরিয়ে আসলেন, বেরিয়ে যে হসপিটালে ছেলে ভর্তি, হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে তার কাছে ফোন আসলো কি ছেলের এই মাত্র জ্ঞান ফিরেছে, এটা চোখের সামনে দেখা ঘটনা। তাই বাবা কি বলে যে ঠাকুরের কাছে কিছু চাইতে নেই, তো আমার বুঝ অনুযায়ী আমি যা বুঝি বললাম। শেষ দুটা জিনিস বলে শেষ করব। একটা হচ্ছে আমি আগে বললাম যে আমাদের এই সৎসঙ্গ পরিবার একটা বিশাল পরিবার, বিভিন্ন রকম বৈশিষ্ট্যের বিভিন্ন রকম মন মানসিকতা সবাইকে নিয়ে কিন্তু আমাদেরকে চলতে হয়। অনেক সময় দেখা যায় এই ঠাকুরের কাজ করতে গিয়ে সহকর্মীদের মধ্যে অনেক সময় ছোট ছোট জিনিস নিয়ে অশান্তি তৈরি হয়, এই সহকর্মীদের সাথে আমাদের কি করে চলতে হয় তার একটি ঘটনা বলবো। দেহরে একটা সময় খুব চুরি চামারি শুরু হয়, বাবাইদা আমাদেরকে এক একটা টিম করে বলেন রাত্রে পাহারা দিতে, তো সেরকম একদিন রাত্রে পাহারা দিচ্ছি আমরা, ঠাকুরবাড়ি থেকে যখন বর্দা বাড়ি আসি, বর্দা বাড়িতে যিনি পারমানেন্ট নাইট গার্ড তিনি তখন ঘুমাচ্ছিলেন, আমাদের এক বন্ধু তাকে লাঠি দিয়ে খুঁচা দিল, তার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতে তাকে সে বলছে যে মাসে মাসে মাইনে নাও নাইট ডিউটি নাম করে ঘুমাচ্ছ তুমি, এটুকুই কথাবার্তা। পরদিন সকালবেলা আশা দাদা বসে আছেন, সেই নাইট গার্ডকে দাদার কাছে অভিযোগ করলো যে রাত্রে আমি ঘুমিয়ে পড়েছিলাম, অমুক এসে আমাকে লাঠি দিয়ে খুঁচালো আর এই কথাগুলো বলেছে। তখন দাদা আমাকে বললেন যে বলেছে ওকে ডেকে নিয়ে, তাকে ডাকালো। দাদা তখন তাকে জিজ্ঞাসা করলেন নাইট গার্ডকে দেখিয়ে, ওকে কি তুই রেখেছিস সেখানে? বলে আসবে না, তুই মাইনে দিস? বলে না, তো তুই রাখিস নি, তুই মাইনে দিস না, তো তুই এইগুলো কথাগুলো বলার অধিকার কোথায় পেলি? সে বলে আগে আমার ভুল হয়েছে। তখন দাদা বলেন দেখ সে নাইট গার্ড আর তোরা রাত্রে ডিউটি দিচ্ছিল, সেই অর্থে দেখা গেলে তোরা সহকর্মী নাইট ডিউটি দেয়। তো দাদা বলছেন তোর জায়গায় যদি আমি হতাম তাহলে আমি কি করতাম? তাকে গিয়ে বলতাম ভাই তোমার যখন ঘুম পাচ্ছে তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে ঘুমাও আমি আছি। দাদা বলছে তোর জায়গায় আমি হলে আমি তাকে গিয়ে এই কথাটাই বলতাম, তোমার যখন ঘুম পাচ্ছে তুমি ঘুমাও, তুমি চিন্তা করো না আমি আছি। দাদা বললেন এই কথাটা যদি বলতি তাহলে দেখি চিরকাল সে তোকে মাথায় নিয়ে রাখ, তুই সেটা না করে কি করলি? তার অহংে আঘাত করলি, তাতে কিন্তু সে তোর থেকে দূরে সরে গেল। এই যে ঘটনা, আমার মনে হয় সহকর্মীদের সাথে আমাদের এমনই হওয়া উচিত। কোনো সহকর্মী কোনো আচরণ বা কোনো কিছু আমার অপছন্দ হতেই পারে, তাহলে তাকে ডেকে নিয়ে আমি আড়ালে এককভাবে তাকে হয়তো বুঝিয়ে বলার চেষ্টা করবো, কিন্তু জনসমক্ষে সর্বসমক্ষে তাকে প্রোটেকশন দেওয়াটাই কিন্তু আমার কাজ, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। আর কি হচ্ছে যে বাবাইরা যখন বসতেন, এখন তো করোনাকাল বসছেন না, যখন বসতেন অনেক নিবেদন এরকম শুনতাম যে আমরা ঠাকুরের কাজ করতে চাই কিন্তু অনেকে অনেকে আমাদেরকে করতে দেয় না, করতে চাই অনেকেই করতে দেয় না, মানে দাবিয়ে রাখে, কথার ভাবটা এমন যে আমাকে সুযোগ দিয়ে হয়তো আমি দেখিয়ে দিতাম। বাবাদা তখন একটি কথা বলেন, বাবাদা বলেন যে ডালে আমরা ফুরন দিই, বাড়িতে ডাল যখন রান্না হয় সেখানে তেজপাতা শুকনো লঙ্কা এসব ফুরন দেয়, খাওয়ার সময় আমরা কি করি সেই তেজপাতা শুকনো লঙ্কা বেছেই বাকি ডালটুকু কিন্তু আমরা খাই। আর একটা কথা কি বললেন যে কড়াইতে যখন আমরা সবজি রান্না করি তো কড়াইতে সবজিটা তারপরে কি নিচে কিন্তু আগুন দেওয়া হয়, আগুনের তাপে কিন্তু তরকারিটা তৈরি হয়, কিন্তু আগুনকে বাধা দিচ্ছে কিন্তু সেই কড়াই, সেই কড়াই যদি বাধা না দিত তাহলে সেই আগুন কিন্তু সেই কাঁচা সবজিকে কিন্তু পুড়িয়ে ছাই করে দিত, তাহলে এই কড়াই এই বাধাটা আছে বলে সুস্বাদু তরকারিটা কিন্তু সম্ভব। তাহলে এই যে আমি যখন কর্মক্ষেত্রে যখন নামছি তাহলে এই কড়াইয়ের মতন বাধা থাকবে, আর দ্বিতীয় হচ্ছে ওই ফুরনের মতন কিছু জিনিস থাকবে। তো ফুরনটাকে আমরা কি করি, যেমন বেছে ডাল খাই তাহলে কিছু ফুরনরূপী কিছু লোক আসবে যাদের চরিত্রে ওই ফুরনের মতো কিছু, সেটাকে বাদ দিয়ে যেটুকু গ্রহণ করে সেটুকু গ্রহণ করতে হবে। আর শেষ যে গল্পটা বলে আজকের আমার এই বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় প্রতিযোগিতায় নেমে যাই যে আমি ঠিক বলছি, আমি ঠাকুরকে বেশি ভালোবাসি, সে যা বলছে এটা ঠিক না, অনেক সমস্যা হয়ে গেল। তো একবার একটা জায়গাতে খবর হচ্ছে যে একই পাড়ায় পরপর দুইটা বাড়িতে উপযোজনা কেন্দ্র, মানে আমি গিয়ে একটা উপযোজনা কেন্দ্র খুলে দিয়ে আসলাম একটা বাড়িতে, আমার আরেকজন গিয়ে তার পাশের বাড়িতে খুলে দিয়ে আসলো। এখন সাধারণ মানুষ সমস্যায় পড়লো যে এখানে আমরা জমা দেবো কোথায়, পরপর দুইটা বাড়িতে তো উপযোজন কোথায় জমা দেবো, কারণ আমি চিৎকার করছি যে আমারটাই ঠিক, এখানেই জমা দিতে হবে সবাইকে, তাহলে তুমি স্বর্গে পৌঁছাবে। পাশের বাড়ি তারও ধারণা, সেও বলছে যে আমার এখানে জমা দাও তাহলে তুমি ঠাকুরের কাছে পৌঁছাবে। তো সাধারণ মানুষ তো কনফিউজন হয়ে গেল কোথায় দেবে। তো বাবাইদাকে ঘটনাটা যখন জানালো, বাবাইদা তখন আমাকে বলেন যে সেই ব্যক্তিকে তুই একটা গল্প বলবি। কি গল্পটা? যে একটি বাচ্চা দুইজন মহিলার দাবি করছে যে বাচ্চাটা তার,
মানে দুজন মা হিসাবে দাবি করছে একটা বাচ্চাকে নিয়ে। তো রাজার কাছে বিচার গেল, রাজা মশাইয়ের কাছে বিচার গেল কি, যে এই বাচ্চার, এই মহিলা বলছে তিনি তার মা, ওই মহিলা বলছে সে তার মা, কার বাচ্চা? রাজা বলছে এক সেকেন্ডে বিচার হয়ে যাবে কি। তখন রাজা বলে এক কাজ করো, ওই দুই মাকে বলো বাচ্চার হাত ধরো দুইদিকে ধরে দুজনে টান দিক, বাচ্চাকে ধরে দুজনে দুদিকে টান দিক, যে টেনে নিজের কাছে নিয়ে যাবে বাচ্চা তার। সেই রাজার নির্দেশ অনুযায়ী দুজনে টানা শুরু করলো, দুজনে যখন দুইদিকে টানতে শুরু করলো বাচ্চার ব্যথা লাগছে, কান্না শুরু করেছে, স্বাভাবিক দুজনে টানছে তাতে ব্যথা লাগবে, যে কান্না শুরু করলো ব্যথা লাগছে, তখন একজনে করলো কি নিজের থেকে হাতটা ছেড়ে দিল। তো একটা মা যখন নিজের থেকে হাত ছেড়ে দিল, অপর পক্ষের মা তো তখন টেনে বাচ্চাকে নিজের কাছে নিয়ে গেল, তার তখন আনন্দ, সে তো চ্যাম্পিয়ন হয়ে গেল বাচ্চা তার। রাজা বলছে না এখনো বিচার শেষ হয়নি, বলে কি বাচ্চাটা ওই যিনি ছেড়ে দিয়েছেন তাকে দাও, যে ছেড়ে দিয়েছে তাকে দাও বাচ্চাটা, বাচ্চাটা তার। এই মহিলা বলছে কেন আপনি তো প্রথম বলেন যে বাচ্চাকে টেনে যে নিজের কাছে নিয়ে যাবে সেই তার মা, রাজা সাহেব সেটা বলার কথা বলেছেন। তখন রাজা বলছেন যে প্রকৃত মা যে, সে যখন দেখলো বাচ্চা ব্যথাতে মানে আর্তনাদ করছে, সেই বাচ্চার আর্তনাদ সেই মা সহ্য করতে পারেনি, যেহেতু প্রকৃত মা সে সহ্য করতে পারেনি তাই সে কিন্তু হাতটা ছেড়ে দিল। আর যে প্রকৃত মা না, তো সে বাচ্চা ব্যথা পাচ্ছে না কি পাচ্ছে তার তো কোনো ফিলিংসই নেই, তাই সে গার্ড জুড়ে টানছিল। তখন বাবাদা বলেন যে প্রকৃত প্রেমী যদি হয় ঠাকুরের কেউ, সে তখন চিন্তা করবে যে হচ্ছে পরপর দুটো পূজা কেন থেকে ঠাকুরের প্রতিষ্ঠা হচ্ছে বাইরে লোকসমাজে, না এটা নিয়ে ঠাকুরের লোকসমাজে হাসির পাত্র হচ্ছি আমরা। প্রকৃত যে ঠাকুরকে ভালোবাসে তখন সে কি করবে, নিজের উপজা কেন্দ্র বন্ধ করে তখন সেও বলবে ঠিক আছে সবাই মিলে ওই পাশের বাড়ি যেটা সেখানে জমা দেবো, এতে প্রমাণ হয়ে যাবে ঠাকুরকে কে ভালোবাসে, যে প্রকৃত ভালোবাসে সেই তখন উদ্য করবে। এই একটা ঘটনা বাবা কিন্তু বললেন। যাই হোক সময় প্রায় শেষ, আমার বোধ অনুযায়ী বললাম, আর বর্তমানে এই প্যান্ডামিক সিচুয়েশন করোনার মহামারী চলছে, ঠাকুরের একটা বাণী সবাই মাথায় রাখবেন, ঠাকুর বললেন ভগবানের জন্য মরা বরং সহজ যে বাঁচতে পারে সেই সাবাস, কি বলেন ঠাকুর? যে ভগবানের জন্য মরা বরং সহজ যে বাঁচতে পারে সেই সাবাস, তাহলে বেঁচে থাকাই ধর্ম। তাই এই বর্তমান পরিস্থিতিতে যেভাবে চললে আমরা সপারিপার্শ্বিক সুন্দরভাবে বেঁচে থাকতে পারি, আমরা সেভাবে চেষ্টা করব। আর নর্মাল সময় যারা দেহঘরে আসেন, বাবাদের কাছে নিবেদনের জন্য প্রচন্ড ভিড় হয় সেখানে আমরা থাকি, অনেক সময় হয়তো লোকের সাথে যে ধরনের মিষ্টি ব্যবহার করা উচিত, তা আমার ব্যক্তিগত কথা বলছি, হয়তো আমি কোনো কখনো কখনো কারোর সাথে হয়তো সেরকম মিষ্টি করে কথা বলি না, হয়তো একটু রাফলি বলে ফেলি। তা আজকে সৎসঙ্গে যারা উপস্থিত সেরকম কোনো দিন যদি কারোর সাথে এরকম আচরণ করে থাকি, এই সুযোগে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পরমপিতা রাতুল জনে সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, জয় গুরু, জয় গুরু। পবিত্র, আমি অনুরোধ দাদা বলছি, খুব ভালো আলোচনা হয়েছে, খুব সুন্দর আলোচনা হয়েছে, মনোমুগ্ধ কর, জয় গুরু, ভালো থাকবে। আমরা এতক্ষণ ধরে শ্রদ্ধেয় পবিত্রদের কাছ থেকে এত সুন্দর মনোমুগ্ধকর ইষ্ট প্রসঙ্গ শুনলাম, যা প্রত্যেকেরই মনকে দোলা দিল। আমরা প্রত্যেকে এত মুগ্ধ হয়ে শুনছিলাম যে তৃষ্ণা না মেটার মতো মনে হচ্ছে যেন আরো শুনি আরো শুনি, তৃষ্ণা মেটার মতো নয়, এত সুন্দর লাগছিল। আমরা আবারও পবিত্রদের কাছ থেকে অনুরোধ করব তাকে আরেকদিন যদি আরো বিস্তারে আরো কিছু বলেন, আমাদের খুব সুন্দর লাগবে, এত সুন্দর মনোমুগ্ধকর ইষ্ট প্রসঙ্গ খুব কম সময় শোনা যায়। তাই আমরা সকলেই সকলেই মিলে যারা উপস্থিত আছে প্রত্যেকেই সদ্য পবিত্রতার জন্য প্রার্থনা করব, তিনি যেন সুস্থ দীর্ঘায়ু এবং মঙ্গলের অধিকারী হন, এই প্রার্থনা জানাব। এখন আমি অনুরোধ করছি সদ্য অখিল দাকে একটি কীর্তন পরিবেশন করার জন্য ছোট করে। জয় গুরু, জয় গুরু, সবাইকে আন্তরিক জয় গুরু জানিয়ে আমি কীর্তন করার চেষ্টা করছি। জীবননাথে সরিয়ে রেখে, জীবননাথে সরিয়ে রেখে, খুঁজে বেড়াছে তাদের খনি, কেমন ব্রহ্মজ্ঞানী, কেমন ব্রহ্মজ্ঞানী
নাতে সরিয়ে রেখে খুঁজে বেড়াছে কেমন ব্রহ্ম নাম কথা শুনেই তাতে রইলি সদাই মত্ত সেবার সাধনে যোগ্য ভুলে হলি পরম ভক্ত তত্ত্ব কথা শুনেই তাতে রইলি সদাই মত্ত সেবার সাধনে যোগ্য ভুলে হলি পরম ভক্ত সবার দয়া করে চলে সবার আপন জীবন দানি তার কথা তো তুই ও বলিস সেবা বিমুগির অজ্ঞানী তার কথা তো তুই ও বলিস সেবা বিমুগির অজ্ঞানী সেবা বিমুগির অজ্ঞানী সেবা বিমুগির অজ্ঞানী সবার দয়া করে চলে সবার আপন জীবন দানি সবার দয়া করে চলে সবার আপন জীবন দানি তার কথা তো তুই ও বলিস সেবা বিমুগির অজ্ঞানী তার কথা তো তুই ও বলিস সেবা বিমুগির অজ্ঞানী ভোলাম ফান্দ করলি না পান একটু খানি সাত তাহার পেলি না রে সাত তাহার পেলি না রে অমৃত যান সন্তানে এখনো শেষ হয়নি বেলা কাকা এবার প্রভুর পানে সেবা সাধন কর না ছুটে সেবা সাধন কর না ছুটে সারা জীবন তারি তারে শান্তি পাবি স্বস্তি পাবি উঠবে ফুটে তাহারে বাণী শান্তি পাবি স্বস্তি পাবি উঠবে ফুটে তাহারে বাণী সার্থকতার পথ দেখাতে হবি তখন সত্য জ্ঞানী সার্থকতার পথ দেখাতে হবি তখন সত্য জ্ঞানী হবি তখন সত্য জ্ঞানী হবি তখন সত্য জ্ঞানী শান্তি পাবি স্বস্তি পাবি উঠবে ফুটে তাহার বাণী শান্তি পাবি স্বস্তি পাবি উঠবে ফুটে তাহার বাণী সার্থকতার পথ দেখাতে হবি তখন সত্য জ্ঞানী সার্থকতার পথ দেখাতে হবি তখন সত্য জ্ঞানী সার্থকতার পথ দেখাতে হবি তখন সত্য জ্ঞানী ভুলবি সকল অভিমানী জীবন নাথে সরিয়ে রেখে জীবন নাথে সরিয়ে রেখে খুঁজে বেড়াছে তানোর কোণে কেমন ভ্রম ভোলাম জয় গুরু জয় গুরু অখিল দা খুব সুন্দর আমাদের শ্রদ্ধেয় অখিল দা সঙ্গীতের শিক্ষক
তিনি খুব সুন্দর একটি কীর্তন পরিবেশন করলেন যা আমাদের সকলেরই খুব প্রিয় কীর্তন। পরমিত রাতুল চরণে অখিলদা তার পরিবার পরিজন প্রত্যেকেরই ইষ্টচ্ছল মঙ্গলময় এবং আনন্দময় জীবনের অধিকারী হয়ে উঠুক এই প্রার্থনা জানাই। আমি জানি সময় শেষ, একটা বাচ্চা ছেলে তাকে বলা হয়েছিল আজকের ছড়ার গান পরিবেশন করার জন্য। আমি সকলের কাছ থেকে অনুমতি নিয়ে দেখ আমি শেষ একটি ছড়ার গান পরিবেশন করার জন্য অনুরোধ করছি, ছোট করে করে আমরা ধ্বনি দিয়ে সৎসঙ্গের সমাপ্তি ঘোষণা করব। অরিশ মণ্ডল ভাই তাকে আমি অনুরোধ করছি রানাঘাট থেকে, তার খুবই অল্প বয়স, খুব সুন্দর সে ছড়া গান পরিবেশন করে, তাকে অনুরোধ করছি ছড়া গান পরিবেশন করার জন্য। জয় গুরু, জয় গুরু। শোনা যাচ্ছে? হ্যাঁ ভাই, পরিষ্কার শোনা যাচ্ছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কিছু বাণী সম্বলিত পরম প্রেমময়। হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে ভাই, করো। আচ্ছা, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কিছু বাণী সম্বলিত একটি ছড়ার গান আমি পরিবেশন করছি। বিষয় ভিডিওটা অন করেই করো, ভিডিওটা অন করেই করো। আচ্ছা, ঈশ্বর এক, ধর্ম এক, আর প্রেরিত পুরুষ তাঁরই বার্তাবাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ প্রভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, আর প্রেরিত পুরুষ তাঁরই বার্তাবাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ প্রভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, ধর্ম এক।
সব মতেরই এক কথা, তোমরা সদগুরু ধরে সাধনা করো, করুণা গভুয়ে অন্যথা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব মতেরই এক কথা, তোমরা সদগুরু ধরে সাধনা করো, করুণা গভুয়ে অন্যথা, করুণা গভুয়ে অন্যথা। এর ব্যক্তয়ে উঠে জ্বলে বিভেদ নল দিকদাহী, এর ব্যক্তয়ে উঠে জ্বলে বিভেদ নল দিকদাহী, যত মত মূলে কি পথ, সাধনার পথ কভু দুই নাহি। I am the way, I am the truth, I am the life, I am the way, I am the truth, I am the life, and none can come to the Father but through me. Oder cholai, oder bolai, oder korai, kobhu bhed nahi, kobhu bhed nahi, kobhu bhed nahi. Buddham sharanam gacchami, dharmam sharanam gacchami, sangham sharanam gacchami, buddham sharanam gacchami, dharmam sharanam gacchami, sangham sharanam gacchami, buddham sharanam gacchami, buddham sharanam gacchami. Oder cholai, oder bolai, oder korai, kobhu bhed nahi, kobhu bhed nahi, kobhu bhed nahi, joto mot mule ki pot, সাধনার পথ প্রভু তুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, আর প্রেরিত পুরুষ তারি বার্তাবাহী, যত মত মূলে একই পথ, সাধনার পথ প্রভু তুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, যেমন জল পানি আর ওয়াটারে তেমনি প্রভেদ, ঠিকই জানিস অবতার প্রফিট পেগম্বরে, ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে তেমনি প্রভেদ, ঠিকই জানিস অবতার প্রফিট পেগম্বরে, অবতার প্রফিট পেগম্বরে, যিনি বেদেরই সার, বাইবেলেরই গড তিনি, যিনি বেদেরই সার, বাইবেলেরই গড তিনি, আর কোরআনেও তিনি আল্লাহি, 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 আলিল্লাহি, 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 যত মত মূলে একই পথ, সাধনার পথ প্রভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, আর প্রেরিত পুরুষ তারি বার্তাবাহী, যত মত মূলে একই পথ, সাধনার পথ প্রভু দুই নাহি। You are for the Lord, not for others. You are for the Lord, and so for others. You are for the Lord, not for others. You are for the Lord, and so for others. God is one, Dharm is one, and the prophets are the same. God is one, Dharm is one, God is one, Dharm is one, God is one,
জয় গুরু। জয় গুরু। খুব সুন্দর। আমরা আচ্ছা, হ্যালো, আমি দেঘরতে পবিত্র বলছি। হ্যালো, আগে হ্যাঁ বলুন। এই যে বাচ্চাটি গান করলো, ওকে একটা কথা বলতে হবে। গানটা খুব সুন্দর, কিন্তু এটা ঠাকুরের ছড়ার গান না। এই গানটার লেখক হচ্ছেন আমাদের অমূল্য রতন রায়। আগে কথা কথাটা বুঝতে পারছেন? গানের লেখক হচ্ছেন অমূল্য রতন রায়, এটা কিন্তু ঠাকুরের ছড়ার গান না। এটা ওকে একটু বলে দেন, নাহলে কিন্তু আবার কোথাও হয়তো বলবে, এবং অনেকে হয়তো মানে এখন আমি মেসেজও দেখছি অনেকে লিখছে, মিসগাইড হবে লোক। এটা ঠাকুরের ছড়ার না, এটা অমূল্য রতন রায় লেখা গান। বাচ্চাটা একটু বলে দেন, এখন বললে ওকে, যারা অনলাইনে যুক্ত তারা জিনিসটা জেনে যাবে। ঠিক আছে, রাখছি। জয় গুরু। জয় গুরু। জয় গুরু। অরিশ ভাই, তুমি আছো? হ্যাঁ আছি। হ্যাঁ, তুমি নিশ্চয়ই শুনলে, শ্রদ্ধেয় দেহঘর থেকে পবিত্রতা পবিত্রতা ছিলেন, উনি বললেন যে এই গানটার লেখক কিন্তু শ্রদ্ধেয় অমূল্য রতন রায়দা। ঠিক আছে, এটা শ্রী ঠাকুরের ছড়ার গান নয়। তুমি একটু ওখানে যেখানে লেখা আছে একটু কারেকশন করে নিও, যদি কোনো কারণে কোনো রকম কোনো জায়গায় এমনি সঙ্গীত তুমি এটা মানে করতে পারো। হ্যাঁ, ঠিক আছে, ছড়ার গান হিসাবে এটা করো না। কিন্তু যাই হোক, যেভাবে সে গানটা করলো আমরা সকলেই কিন্তু মুগ্ধ হলাম, এবং খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলো ভাই। এবং পরমপিত আতুল চরণে তোমাকে, তোমার এবং তোমার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ এবং মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই, এবং তোমাকে অনেক বেশি ভালোবাসা রইলো আমাদের সকলের পক্ষ থেকে। তুমি অনেক বড় হও, এইভাবেই তুমি এগিয়ে যাও। এবং এই যে তোমায় একটা আজকে খুব সুন্দর শিক্ষা পেলে, বা মানুষ তোমাকে যে এই যে পবিত্র তোমাকে যে একটা জিনিস ঠিক করে দিলেন, এর জন্য তুমি খুবই ভাগ্যবান যে তোমাকে স্বয়ং আমাদের দেহঘর থেকে পবিত্রতা তোমাকে এই জিনিসটাকে শিক্ষা দিলেন। জয় গুরু। জয় গুরু। আমি জানতাম না তো, তাই ভুল করে ফেলেছিলাম। ঠিক আছে বাবা, তুমি তুমি তো জানো না, কিন্তু তুমি আজকে জেনে নিলে, শিখে নিলে, পরের দিন থেকে এটা ঠিক করে নিও। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে। এখন আমাদের সৎসঙ্গের সময় শেষ। ধ্বনি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি সৎসঙ্গ বিহার খাদরাত থেকে নন্দলাল মল্লিক দা সভাপতি ঋত্বিক, এবং আমাদের জগবন্ধু গড়াই দা সভাপতি ঋত্বিক, তাদেরকে অনুরোধ করছি ধ্বনি দেওয়ার জন্য। বন্দে পুরুষোত্তমম্। বন্দে পুরুষোত্তমম্। পুরুষোত্তমম্। বন্দে বন্দে পুরুষোত্তমম্। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি জয়। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি জয়। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি জয়। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্য পাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়। পরম পূজ্য পাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়। পরম পূজ্য পাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি জয়। সৎ সঙ্গ কি জয়। সৎ সঙ্গ কি জয়। সৎ সঙ্গ কি জয়। বন্দে পুরুষোত্তমম্। বন্দে পুরুষোত্তমম্। বন্দে আর্য পিতৃম্। বন্দে মাতৃবর্গণ। বন্দে অহং কৃষ্টি দৈবতম্। বন্দে পুরুষোত্তমম্। বন্দে পুরুষোত্তমম্। বন্দে পুরুষোত্তমম্। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। জয় গুরু সকলকে। আমাদের সৎসঙ্গ অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ হলো। আগামী কালও এক